very hearty welcome to the 13th lecture of the Visva-Bharati lecture series on historiography of India around independence through the eyes of non-historian, to be delivered by Professor Tathagata Roy, the Honorable Governor of Meghalaya. We are extremely grateful to Professor Roy for having agreed to deliver lecture at Visva-Bharati and to address our students, faculty and employees. Professor Roy's visit was proposed almost 3 months back, but for some unavoidable reasons, it was postponed. But finally, we are happy to have him here with us. Let me just share a few words about the lecture series. The idea of starting Visva-Bharati lecture series is rooted by Professor Vidhut Chakravarti immediately after joining as Vice Chancellor last year. The objective is to have a platform for dialogue with really distinguished scholars, researchers, and the best minds of the country and abroad in any field. This is an occasion where we can have free exchange of ideas, where we can question each other with respect and enter into a dialogue to understand each other's views, a step in tune with the true spirit of Visva-Bharati that was emphasized by our founder. To quote, "Visva-Bharati represents India where she has her wealth of mind, which is for all," unquote. We plan to have distinguished scholars from every field, humanities, science, technology, games, films, arts, music, having no boundaries of discipline. The first lecture, as most of you know, was delivered on 5th January 2019 by Professor Dilip Chakravarti, a recognized and a very distinguished archaeologist. The second by Professor Vidhut Chakravarti, our Vice Chancellor, on February 3rd, 2019. The third by Sri Shapan Dashgupta, MP Rajya Sabha, on 8th, 2019. The fourth by Professor Gerald Dallin Forbes, State University of New York, on March 11th, 2019. The fifth by Dr. Sanjeev Sanyal, Principal Economic Advisor to the Government of India, on 5th April 2019. Sixth by Ambassador Rajiv Bhatia, Distinguished Fellow, Foreign Studies Program, Ministry of External Affairs. After semester break and summer vacation, during May to July, we had the seventh lecture in the series on 4th August by Professor Tathagata Roy, London School of Economics, on Music and Society in Late Colonial India, a study of Asraj in Gaya. The eighth was on 8th August by Sri Vivek Devarai, Chairman of the Economic Advisory Council to the Prime Minister, on Raja and Praja, Governance by the Governed. And the ninth was on 30th August by Professor Sugata Ghosh, Harvard University, on Swadhinata O Desh Bhag. The 10th one in the series was by Ambassador Pinakaranjan Chakravarti, former Secretary Ministry of External Affairs, on strategic imperatives on India and Bangladesh ties. The 11th was on Mera Desh Mera Ghar, on 1st September 2019 by Dr. Sachidananda Joshi, Member Secretary Indira Gandhi National Center of Arts in New Delhi. The 12th was on Is Kautilya Relevant by our own Vice Chancellor, Professor Vidhut Chakravarti, on 30th November 2019. Today, we all have assembled for the 13th one in the series. Professor Roy does not need any introduction at Visva-Bharati. He has visited Visva-Bharati several times, but let me share a few words as an academician. Born in September 1945, Professor Roy is an engineer by training and a former professor of construction engineering at Jadavpur University and founder head of the Department of Construction Engineering at its new campus at Salt Lake, Calcutta. He worked as general manager, rights, and chief engineer design of Metro Railways, Calcutta. He also holds a law degree of Calcutta University. He is a fellow of the Institution of Engineers and life member of the Indian Council of Arbitration. He functioned as an arbitrator in a number of engineering contracts till he became governor. Roy writes extensively, mostly socio-political articles, both in English and in native Bengali, mostly published in The Statesman, Desh,
and several others. He has authored 5 books. I will just name them. Ja Chilo Amar Desh. It's in Bengali. It's published in 2016 from Calcutta. My People Uprooted, the Exodus of Hindus and East Pakistan and Bangladesh. This is published in 2016 from New Delhi. Synergy Books. Shyama Prasad Mukherjee, Life and Times. Most of us know about this book. Published from Penguin in 2018 from Delhi, and also published from Prabhat Prakashan Delhi in 2012. Then we also have his own writings as a collection. Tathagata Roy Nirvachito Prabandho Shangran. This is also in Bengali, Vivekananda Sahitya Kendra, Kolkata 2008. And we have also his publication on engineering, which is called Engineering Contracts in India, Law, Practice and Management. This is published from Bharat Book Agency, Calcutta in 1919. We all have been anxiously looking forward to Professor Roy's visit and lecture. I extend a very hearty welcome once again and request Professor Vidhu Chakravarti, our Vice Chancellor, to kindly preside over the lecture. Thank you so much. Mananiya Rajyapal, Sri Tathagata Roy, Amader Sahokarmira ebong Minister Madam Ashadi, Shobaike Namaskar. Ami Banglay bolchi karon amader speaker amake bolechilo naki je Banglay bolle ki ekta shubidha hobe. To uni amar bolar shongshe rajy hoyechen. Kokhono kokhono ingrite kichu bolben seta bolchilo naki ekhane onek obangali lokjon achen. Tobe ami ajke khub khushi je Tathagata Babu এই যে ভিজিটটা অনেকদিন ধরেই হচ্ছে হবে করে চলছে, শেষ পর্যন্ত আমরা ওনাকে এখানে নিয়ে আসতে পারলাম। এটার জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ ওনার অনেক কাজের চাপ, সময়ের খুবই অভাব, তা সত্ত্বেও বিশ্বভারতী সম্বন্ধে যেহেতু দুর্বলতা আছে এবং আমাদের সম্বন্ধে দুর্বলতা আছে, সেজন্য উনি এসছেন। আমি একটু ব্যক্তিগত অভিজ্ঞতা আপনার সঙ্গে ভাগ করে নিতে চাই। তথাগত বাবুর সঙ্গে যখন উনি কথা হলো, উনি যে বিদ্বান, উনি যে পড়াশুনো কদর করেন, শুধুমাত্র গভর্নরই নন বা পলিটিশিয়ান নন, সেটা বুঝলাম। উনি যখন কথা হলো তখন আমি তো আপনাকে চিনি, আমার সঙ্গে কোনোদিন পরিচয় হয়নি। তবে তথাগত বাবুর ছোট ভাই সমুদ্রা আমাদের একটু সিনিয়র ছিল কলেজে, জানতাম সেই হিসেবে ওনাকে আমি জানতাম। উনি বললেন আমি তো আপনার বইটা পড়েছি, আপনার পার্টিশনের বইটা আমি পড়েছি, বইটা আমার কাজে লেগেছে ইত্যাদি ইত্যাদি। এবং আজকে ওনার সঙ্গে প্রথম দেখা হলো, প্রথম কথাতে উনি আমাকে বইয়ের কথা উল্লেখ করলো, সেই থেকে আমি খুব খুশি। এই সরকার এমন একজন রাজ্যপাল দিয়েছেন মেঘালয়কে, যিনি শুধুমাত্র পলিটিশিয়ান নন, তিনি একজন বড় বিদ্বান। সেই তাঁর প্রশংসা পেয়ে আমি কিন্তু নিজেও খুব গর্বিত। সেজন্য আমি খুব খুশি যে আমাদের মধ্যে পেয়েছি শুধুমাত্র রাজ্যপালকে নয়, আমাদের মধ্যে পেয়েছি একজন বিদ্বানকে, যে বিদ্যমান তাঁর যে অভিজ্ঞতা, তিনি অনেক লিখেছেন অনেক কিছু। তিনি কিন্তু বেসিক্যালি একজন ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার থেকে আমাদের ইতিহাসে গভীরে পা দিচ্ছেন, যাই না আমাদের হাত উনি মারবেন কিনা। তবে তবে আমরা নিশ্চয়ই অনেক বেশি এনরিচড হব, কারণ ইঞ্জিনিয়ার বা সায়েন্স বিজ্ঞানে যারা পড়েন, আমার মতে আমার সঙ্গে অনেকে একমত নাও হতে পারে, তাদের মাথাটা অনেক পরিষ্কার। তো সেই হিসেবে আমি আশা করবো, যেহেতু ইতিহাসে উনি কাজ করছেন, আমরা অনেক ভালো ভালো লেখা পাবো কাছ থেকে। তো তাতে আমি তো সমৃদ্ধ হবই, ইতিহাস অ্যাজ এ ডিসিপ্লিন অনেক সমৃদ্ধ হবে। সবাই অপেক্ষা করছেন ওনার বক্তৃতা শোনার জন্য, সেজন্য আমি আপনার আর ওনার মাঝখানে দাঁড়িয়ে থাকতে চাই না। তবে আমি প্রথমেই বলছি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, এবং আমি খুব খুশি উনি এসছেন। আর আরেকজনকে আমি কৃতজ্ঞতা না জানিয়ে থাকতে পারছি না, তথাগত বাবুর এই পুরো ভিজিটটার জন্য মেঘালয় থেকে যিনি আমার সঙ্গে সবসময় সম্পর্ক করেছেন, তিনি হচ্ছেন তথাগত বাবুর এডিসি মেজর সুমিত সিং। সুমিত সিং কা বিনা ইয়ে সফর সম্ভব নহীন হোতা। জবি মেরে কোই বাত করনা থা, মানে সুমিত সে বাত কিয়া, এন্ড সুমিত হম লোগ কো ইতনা মদদ কিয়া, হার পল মে মেরে কো বাতা দিয়া যে স্যার কো ইয়ে চাহিয়ে, স্যার ইয়ে করিয়ে, হম লোগ ইয়াহ তক পৌঁছ গে। এভেন আনে সে পেহলে ভি মেরে কো কাহা, স্যার হম লোগ ইয়াহ তক পৌঁছ গে, আপ তৈয়ার হো জায়েগে। তো সুমিত, উই আর রিয়েলি থ্যাঙ্কফুল টু ইউ।
And we are very happy that sir is being guided by a very competent person like Major Sumit Singh, coordinator Sumit Singh. So with these words, I request the Honorable Governor to address us. আমি বলেছি ওনাকে বসে বলতে কারণ এখানে বসে যেটা হয় যারা আমি এখানে বলে দেখেছি অসুবিধা হয় আই কন্ট্যাক্টটা হয় না সেই জন্য আর এখানে রীতি থাকলে লোকে হয়তো ভুলভাবে ওনাকে বলবেন রাইটিস্ট আমি চাই উনি সেন্ট্রিস্ট থাকুন তিনি সেই সেই কারণে আমি বলছি উনি বসে বলুন মাননীয় উপাচার্য অধ্যাপক বিদ্যুৎ চক্রবর্তী বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক অধ্যাপিকা আশা মুখার্জি অধ্যাপিকা শ্রুতি বন্দ্যোপাধ্যায় সংগীত ভবনের অধ্যক্ষা সমবেত ভদ্রমণ্ডলী আমি ভেবেছিলাম আমার বক্তব্য আরম্ভ করব দুটি বিষয়ে আপনাদের কাছে মার্জনা চেয়ে তো সেই মার্জনা আমার হয়ে দুজনে আমার পূর্ববর্তী বক্তারা দুজনেই চেয়ে দিয়েছেন সেই জন্য এই জিনিসটা বাদ দিয়ে যাবো তবুও আমি বলি যে একটা হচ্ছে যে আমি বসে বলছি এই বিষয়ের জন্য মার্জনা চাইছি আপনারা কেউ ভাববেন না যে আমি গভর্নর হয়ে এটা খুব কেউ কেটা হয়েছি ইত্যাদি বা আসলে আমার গভর্নর হওয়ার মেয়াদও প্রায় শেষ হয়ে এসছে অত আমি কেউ কেটা হয়ে থাকবো আর বেশি দিন থাকবো না দ্বিতীয় হলো যে আমি বাংলায় বলছি I am the indulgence of those over here who are not very adept in the language, but at the request of Professor Vidhu Chakravarti, I have decided to speak in Bengali. Odhavak Chakravarti amake Odhavak Chakravarti ebong Odhapika Ashankarji amake আমার পরিচয় দিতে গিয়ে বেশ কিছু অতিরঞ্জন করেছেন সেগুলো বাদই দিলাম কিন্তু অধ্যাপক চক্রবর্তী যেটা বলেছেন সেটাতে আমি যার পর নাই লজ্জিত হচ্ছি যে আমি ভাত মারব কিনা আসলে আমি আশঙ্কা করছিলাম যে আপনাদের অনেকে মনে করবেন যে অনধিকার চর্চা হচ্ছে একটি হাতুড়ে বিদ্যার অধ্যাপক এই রকম একটা বিষয়ে ইতিহাস লেখা বা ইতিহাস চর্চা বিষয়ে এইভাবে এইরকম একটা বিদ্যুৎ মণ্ডলীর কাছে কিভাবে বক্তব্য রাখতে পারে কিন্তু আমি খুব সবিনয় জানাই যে আমি নানা রকম কারণে এই বিষয়ে খুব একটা আমার উৎসাহ জন্মেছিল এবং আমি বছর 20-25 ধরে এই স্বাধীনতার আগের এবং পরের সময়টার ইতিহাস অধ্যয়ন করছি তার কারণ হচ্ছে আমার একটা বিশ্বাস জন্মেছিল যেটা পরে পড়াশুনো করার ফলে দৃঢ় হয়েছে সেটা হচ্ছে যে যেভাবে ইতিহাসটা লেখা ছিল সেভাবে লেখা হয়নি এবং যা যা লেখা উচিত ছিল তার থেকে কিছু কিছু বাদ দেওয়া হয়েছে কিছু যথাযথভাবে লেখা হয়নি কিছু কিছু জিনিস খুব এড়িয়ে যাওয়া হয়েছে যাকে ইংরেজিতে বলে ক্রস ওভার করা সেরকম হয়েছে এরকম কয়েকটি জিনিসের প্রতি আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই এই জন্য যে সাধারণভাবে একটু ইতিহাস সম্বন্ধে চেতনা সাধারণ মানুষের থাকা দরকার আপনাদের মতন বিদ্যজনের বাইরেও সাধারণ মানুষের একটু ইতিহাস সম্বন্ধে চেতনা থাকা দরকার এবং সেই চেতনাটা যথাযথভাবে নেই তার মূল কারণ হচ্ছে এই ইতিহাসটা যথাযথভাবে পরিবেশিত হয়নি কোথায় নেই সেটা আমি আরম্ভ করি 1935 সাল থেকে স্বাধীনতার 12 বছর আগে 1935 সালে ভারতের ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা ঘটে যাকে বলা হয় গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1935 এই ভারত শাসন আইন বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট কিন্তু ভারতের আইন নয় এটি ব্রিটিশ আইন ব্রিটিশ পার্লামেন্টে এই আইন পাশ হয়েছিল এবং এই আইনের ফলে
কিভাবে আগামী দিনে 1935 সালের পরে যে সময়টা হবে যতদিন ব্রিটিশ শাসন থাকবে তখন তো এরকম কেউ ভাবতে পারতো না কি 1947 সালে 12 বছরের মধ্যেই আমরা স্বাধীনতা এবং দেশভাগ একটি অভিশাপ একটি আশীর্বাদ এবং একটি অভিশাপ পেয়ে যাব। তো এই জিনিসটা আবহমানকাল ধরে চলবে এরকম একটা ভাবনা চিন্তা ছিল এবং তারই ভিত্তিতে এই আইনটা করা ছিল। তো এই যে আইনটা সেই সময় 1935 সালে করা হয়েছিল এরও একটা পৃষ্ঠভূমি আছে। এই পৃষ্ঠভূমিটা আরম্ভ হয়েছিল 1932 সালে যাকে সাম্প্রদায়িক বাঁটোয়ারা বলে, কমিউনাল অ্যাওয়ার্ড, সেটা ব্রিটিশ প্রধানমন্ত্রী করেছিলেন র্যামসে ম্যাকডোনাল্ড। এবং এই যে সাম্প্রদায়িক বাঁটোয়ারা যেটা করা হয়েছিল, এই সাম্প্রদায়িক বাঁটোয়ারার মধ্যে বেশ কিছু জিনিস ছিল যেগুলো সহজ গ্রাহ্য নয়, সহজ বদ্ধ নয়। এবং সবচেয়ে অবদ্ধ জিনিসটা ছিল যে এই বাঁটোয়ারার প্রতি ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিক্রিয়া। ভারতের জাতীয় কংগ্রেস এই সাম্প্রদায়িক বাঁটোয়ারার সম্বন্ধে বলেছিল আমরা একে গ্রহণও করছি না বর্জনও করছি। একই বিচিত্র নীতি আমার আজ পর্যন্ত বোধগম্য হয়নি। হয় গ্রহণ করবো, তা নাহলে গ্রহণ করার সঙ্গে সঙ্গে কিছু মন্তব্য করবো, এরকম ধরনের কিছু হতে পারে। কিন্তু একটা সর্বব্যাপী গ্রহণও করছি না বর্জনও করছি না, এটা একটা অদ্ভুত জিনিস ছিল। এবং এর ফলে কি হলো, 1935 সালে যে আইনটা হলো যেটার পৃষ্ঠভূমিতে ছিল এই 32 সালের সাম্প্রদায়িক বাঁটোয়ারা, এই আইনটা সম্বন্ধেও ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিক্রিয়া খুব পরিস্ফুট হলো না। মানুষ ঠিক বুঝতে পারলো না জাতীয় কংগ্রেস এটা বিষয়ে কি বলে। একটা জিনিস মনে রাখা ভালো, সেই সময় ভারতের রাজনৈতিক চিত্রটা কিরকম ছিল। ব্রিটিশ শাসন ছাড়া, তখন তো ব্রিটিশ শাসন হতো আমলাদের দিয়ে, আইসিএস আমলাদের দিয়ে ব্রিটিশ শাসনটা ভারতে পরিব্যাপ্ত ছিল। এবং এই ব্রিটিশ শাসনটাকে এর প্রতিবাদে, প্রতিবাদ বা এর বিরুদ্ধে ভারতের স্বাধীনতা দাবি, এটা পুরো ভাগে ছিল ভারতের জাতীয় কংগ্রেস। ভারতের জাতীয় কংগ্রেস দাবি করত যে তারা ভারতবাসীর তাবৎ মানুষের, ভারতের তাবৎ মানুষের প্রতিনিধিত্ব করে। এবং এই যে প্রতিনিধিত্ব তারা করে তার মধ্যে সমস্ত ধর্মের, সমস্ত বর্ণের, সমস্ত ভাষার মানুষ জড়িয়ে ছিল বলে তারা তার দাবি করত। এর পাশে ছিল মুসলিম লীগ, এই দুটি ছিল সর্বভারতীয় রাজনৈতিক দল। এবং মুসলিম লীগ তারা আগাগোড়া একটা কথা বলে আসতো যে ভারতের স্বাধীনতা বিষয়ে অত পরিষ্কার করে না বললেও মুসলিমদের জন্য একটা আলাদা ব্যবস্থা দরকার, সেটা আগাগোড়া তারা বলে আসতো। এবং মুসলিম লীগের এই ব্যাপারে কোনো লুকোছাপা ছিল না যে তারা ভারতের সমস্ত মানুষের প্রতিনিধিত্ব করে না, তারা শুধু মুসলিমদেরই প্রতিনিধিত্ব করে। এছাড়া কিছু কিছু দল ছিল, আঞ্চলিক দল ছিল, এখন যেমনি ভারতে আছে সেরকম ভারতে কিছু কিছু আঞ্চলিক দল ছিল। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বাংলায়, যে বাংলা পরবর্তীকালে বিভাজিত হয় সেই বাংলায় কৃষক প্রজা পার্টি। এবং এই দলের পুরোধা ছিলেন, পুরোধা বা স্থাপিতা দুই বলা যায় আর কি, ছিলেন আবুল কাসেম ফজলুল হক। আবুল কাসেম ফজলুল হককে আজকে প্রজন্ম ভুলে গেছে বলে খুব ছোট করে একটুখানি পরিচয় দেওয়া দরকার। ইনি বরিশালের মানুষ ছিলেন, বলা হতো উনি পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত আদ্যপান্ত বাঙালি ছিলেন, ধর্মে অবশ্যই মুসলিম ছিলেন, কিন্তু মূলত মুসলিম রাজনীতি করতেন না, মূলত চাষি প্রজা। প্রজা মানে তখন জমিদারি প্রথা যেহেতু ছিল, সেই জন্য জমিদারের নিচে যারা চাষবাস করত তাদের তখন তো চাষ ছাড়া শিল্প নামে মাত্র ছিল। এই চাষিদের, প্রজাদের
এবং অন্যান্য এরকম খেটে খাওয়া মানুষের তারা প্রতিনিধিত্ব করতেন বলে বলতেন। ঘটনাচক্রে যেহেতু বেশিরভাগ চাষি মুসলিম ছিল বাংলায়, আপনারা বর্তমানে সেই সময়ের কথা বলি আগে, সেই সময়ে বাংলায় অবিভক্ত বাংলায় মোটামুটিভাবে 47% হিন্দু এবং 53% মুসলিম ছিল। সে জিনিসটা আজকে বিভক্ত বাংলায় অর্থাৎ বাংলাদেশ সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ, ভারতের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ এবং অন্য বাংলাভাষী অঞ্চল অর্থাৎ ত্রিপুরা এবং বরাক উপত্যকা এবং অন্য ছড়িয়ে ছিটিয়ে থাকা অঞ্চলে বাঙালিদের মধ্যে এই বিভাজনটা এখন মোটামুটিভাবে দাঁড়িয়েছে 72% মুসলিম এবং 28% হিন্দু। 72% মুসলিম এবং 28% হিন্দু, এই বিভাজনটা মনে রাখা দরকার। তার কারণ হচ্ছে যে আমি আমার বক্তব্যের মধ্যে যেমনি আরো এগোব, এর মধ্যে কিছু কিছু জিনিস এই প্রশ্নটা এই বিভাজনটা আবার ফিরে ফিরে আসে। তো দল ছিল সেই সময়, আমি আবার আমার বক্তব্যে ফিরে আসি, দল ছিল সেই সময় আঞ্চলিক দলের মধ্যে বাংলায় কৃষক প্রজা পার্টি, তাছাড়া কংগ্রেস এবং মুসলিম লীগ তো ছিল, কিন্তু বাংলায় প্রতিনিধিত্ব ছিল এই খেটে খাওয়া মানুষ অর্থাৎ প্রধানত চাষি, যারা ঘটনাচক্রের প্রধানত মুসলিম, তাদের প্রতিনিধিত্ব করতেন কৃষক প্রজা পার্টি, এবং মুসলিম লীগ মোটামুটিভাবে জমিদারদের দল ছিল, মুসলিম জমিদারদের দল ছিল, মুসলিম জমিদারও বেশ কিছু ছিল। এমনি একটা প্রচার আছে যে জমিদাররা সবাই হিন্দু ছিল, চাষিরা মুসলিম ছিল, জমিদাররা হিন্দুদের ওপর বা প্রজাদের উপর অত্যাচার করতো, অত্যাচার করতো ঠিকই, সবাই নয়, ঠিক তেমনি এমন নয় যে জমিদাররা সবাই হিন্দু ছিল, বড় বড় মুসলিম জমিদারও ছিল। এছাড়া বাংলায় এই কৃষক প্রজা পার্টি ছাড়া পাঞ্জাবে একটা দল ছিল ইউনিয়নিস্ট পার্টি বলে, এর ছিলেন এর অধ্যক্ষ এবং এর প্রতিষ্ঠাতা বলা যায় স্যার সিকন্দর হায়াত খান। স্যার সিকন্দর হায়াত খান একজন অসাম্প্রদায়িক মানুষ ছিলেন, মোটামুটিভাবে অসাম্প্রদায়িক মানুষ ছিলেন। এরা কিন্তু জমিদারদের প্রতিনিধিত্ব করতেন, কিন্তু শুধু মুসলিম নয়, সেই সময় পাঞ্জাবের মুসলিম, জাট এবং শিখ তিন সম্প্রদায়েরই প্রতিনিধিত্ব এরা করতেন। এদের ফলে বাংলা এবং পাঞ্জাব যে দুটো রাজ্য পরবর্তীকালে পাকিস্তানের প্রধান প্রদেশ হয়ে দাঁড়িয়েছিল, এই দুটো রাজ্যে কিন্তু মুসলিম লীগ সেভাবে দাঁত বসাবার সুযোগ পায়নি। মুসলিম লীগ আগাগোড়া সাম্প্রদায়িক নয় ছিল, তারা নিজেদের সাম্প্রদায়িক ছাড়া কিছু বলতো না এবং নিজেদের প্রচারও করতো সেইভাবে, নিজেদের লক্ষ্য ইত্যাদি সমস্ত সেইভাবেই দেখা। এখন 1935 সালে এই যে নির্বাচন, এই যে আইন হলো, এই আইনের ভিত্তিতে 1937 সালে একটি নির্বাচন হল। এইখান থেকে আমার বক্তব্যের আসল জায়গা শুরু, অর্থাৎ যে সমস্ত জায়গাগুলোর সম্বন্ধে, যে ইতিহাসের যে সমস্ত সন্ধিক্ষণ সম্বন্ধে যথেষ্ট আলোকপাত করা হয়নি, সাধারণ মানুষ জানেন না এবং জানা উচিত বলে আমি মনে করি সেইসব সন্ধিক্ষণ সম্বন্ধে। 1935 সালে যে নির্বাচন হলো, সেই নির্বাচনে দেখা গেল যে কংগ্রেস, কৃষক প্রজা পার্টি এবং মুসলিম লীগ তিনটি দলই মানে বেশ তাবড় দল হিসেবে আত্মপ্রকাশ করলো, কিন্তু এই তিনটি দলের কেউই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেল না। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা না পেলে কি হয়, কোয়ালিশন করতে হয়, মিলিজুলি সরকার করতে হয়, মিলিজুলি সরকার কে কার সঙ্গে করবে। স্বাভাবিকভাবে বাংলার মানুষ ধরে নিয়েছিলেন যে কংগ্রেস আর কৃষক প্রজা পার্টি মিলিজুলি হবে, তার কারণ হচ্ছে কংগ্রেস দাবি করত তারা অসাম্প্রদায়িক দল, তারা কংগ্রেস তারা হিন্দু এবং মুসলিম দুই সম্প্রদায়েরই প্রতিনিধিত্ব করে এবং বাংলায় তখন হিন্দু এবং মুসলিমের সংখ্যা তুল্য মূল্য। অপরপক্ষে
কৃষক প্রজা পার্টি অবশ্যই একটি ঘোষিত সাম্প্রদায়িক দল ছিল না, যদিও তাদের সমর্থকরা প্রায় সময় মুসলিম ছিলেন, সদস্যরা মুসলিম ছিলেন, কিন্তু তারা ঘোষিতভাবে সাম্প্রদায়িক দল ছিল না। এবং সেই সময়ে ফজলুল হকের যে সমস্ত 37 সালের আগে যেসব বক্তৃতা শোনা যায় তার মধ্যে সাম্প্রদায়িকতার ছিটে ফোটা কমই ছিল। তো স্বাভাবিকভাবে এই জিনিসটা যখন সকলের মাথায় এলো তখন এবং সকলের ভাবলেন যে এইবার এইটা তো হবেই, এর তো উত্তর কোনো প্রশ্ন ওঠে না। মহারাষ্ট্রে ইদানিং যেরকম হয়েছে সেটার দিকে তাকালে পরে ব্যাপারটা একটুখানি পরিষ্কার হবে। মহারাষ্ট্রে ধরা হয়েছিল যে তো বিজেপি এবং শিবসেনা এদের দুজনের তো মিলিজুলি হবেই, তারপরে দেখা গেল হবে না, কারণ রাজনীতি খুব বক্র পথে চলে। তো এই বক্র পথে চলতে গিয়ে যেটা দাঁড়ালো সেটা হলো কলকাতায় একজন বিখ্যাত ব্যারিস্টারের বাড়িতে একটি সভা হলো, একটি ভোজসভা হলো। সেই ভোজসভায় কিভাবে কংগ্রেস এবং কৃষক প্রজা পার্টির মধ্যে দপ্তর বিতরণ হবে, কে প্রধানমন্ত্রী হবেন, তখন প্রধানমন্ত্রী বলা হতো, তখন কে প্রধানমন্ত্রী হবেন, কে কোন দপ্তর পাবে, কোন দাবিটা এই দুই দলগুলোর সামনে থাকবে সেটা নিয়ে আচার বিচার বিবেচনা হলো। এই ভোজসভাটির আয়োজন করেছিলেন জেসি গুপ্ত বলে একজন ব্যারিস্টার। জেসি গুপ্তর আমাদের সময় খুব খ্যাতি ছিল, উনি পার্ক সার্কাসের পুজোটা আয়োজন করতেন। এবং আরেকটা খ্যাতির কারণ হচ্ছে ওর পুত্র ছিলেন বিখ্যাত ব্যারিস্টার এবং দৃষ্টিহীন মানুষ সাধন গুপ্ত, বাগ্মীও ছিলেন। যাই হোক, এই ভোজসভায় সবাই ধরে নিয়েছিল যে শেষ পর্যন্ত সমস্ত পাকা হয়ে যাবে এবং দুই দলের মধ্যে সমঝোতা হয়ে যাবে। আশ্চর্যের বিষয়ে সমঝোতা হলো না, এবং হলো যে না সেটা এত অকিঞ্চিতকর বিষয় যাকে বাংলা বলে এত ছেদ বিষয়, এ সবাই খুব আশ্চর্য হয়ে এই দুটোর মধ্যে একটা ছিল, এই বিষয়গুলোর মধ্যে একটা ছিল যে বন্দি মুক্তি, আন্না মানে যে সমস্ত ভারতীয় বন্দি আছে সেই বন্দিরা মানে রাজবন্দি আছে, অর্থাৎ যারা কিনা দেশের জন্য সংগ্রাম করে আন্দামানে কারাগারে আছে তাদের মুক্তি পাওয়া। ঘটনাচক্রে এরা বেশিরভাগ হিন্দু, প্রায় সবাই হিন্দু, তাদের মুক্তি পাওয়া কবে সম্ভব হবে এইটা একটা খুব বড় প্রশ্ন ছিল কংগ্রেসের কাছে। আর কৃষক প্রজা পার্টির কাছে একটা খুব বড় প্রশ্ন ছিল যে যত চাষি প্রজা আছে তাদের বেশিরভাগ ঋণ মকুব করে দিতে হবে। এখন এই দুটো প্রশ্ন কোনটা 1 নম্বরে বসবে, কোনটা 2 নম্বরে বসবে, এইটা নিয়ে বিতর্ক এবং এটা নিয়ে অনেকক্ষণ ধরে বিতর্ক করবে। ভোজসভার মধ্যে ভোজ হলো শোনা যায় খুব ঢালাও ব্যবস্থা করেছিলেন, খুব অসাধারণ ব্যবস্থা করেছিলেন ব্যারিস্টার জেসি গুপ্ত, এবং অত্যন্ত উপাদেয় খাবার দাবার ছিল, সবাই পেট ভরে খেয়েছিলেন। সে খাওয়া হলো, খাওয়া হজম হয়ে গেল, কিন্তু তা সত্ত্বেও কোনো সমঝোতায় পৌঁছানো গেল না। রাত্রির একটা না দেড়টা নাগাদ দুই দল এতে এলেন যে এই কোনটা 1 নম্বরে থাকবে, কোনটা 2 নম্বরে থাকবে, এই বিষয়ে কোনো সিদ্ধান্তে পৌঁছানো যাচ্ছে না, অতএব সবাই এখানে ভঙ্গ করা হোক, সকলের ঘুম রয়েছে। তাতে কংগ্রেসের যত না অসুবিধে হলো বা কংগ্রেস যত না বিমর্ষ হলো তার চেয়ে ফজলুল হক অনেক বেশি বিমর্ষ হলেন, ফজলুল হক অনেক বেশি ব্যথা পেলেন। এবং এই বিষয়টা আমি এখন যেটা বলছি এটা ফজলুল হকের অত্যন্ত নিকটবর্তী একজন রাজনীতিক, তার নাম আবুল মনসুর আহমেদ, উনি ময়মনসিংহের রাজনীতিক ছিলেন, পরবর্তীকালে পাকিস্তানের কেন্দ্রীয় প্রধানমন্ত্রী হয়েছিলেন, তার লেখা একটি বই থেকে নেয়া, বইটির নাম হলো আমার দেখা রাজনীতি 50 বছর, বইটি আসছে বাংলা ভাষায় লেখা বই, যাই হোক সেটা আমি বাদ দিচ্ছি। তো যখন এই সমাধানটা হলো না তখন যখন সভা ভঙ্গ হয়ে গেল, সবাই বেরিয়ে গেলেন, তখন ফজলুল হক রাগে ফুঁসছিলেন এবং ফজলুল হক বলছিলেন যে এইরকম একটা ছেদ ব্যাপারে কেন আমরা ঐক্যমত্যে আসতে পারলাম না,
তারপরে তারা আমন বনসুর তারপরে তিনি আমন বনসুর আবেন এবং আরেকজন নেতাকে বললেন যে তোমরা এখন শরণকোষের বাড়ি যাও, এখানে সকলের সামনে এত শরণকোষ সব কিছু বলতে পারেনি। শরণকোষ সেই সময় ছিলেন কংগ্রেসের নেতা, সর্বময় নেতা বলা যেতে পারে। এই শরণকোষ হয়তো সব কিছু গুছিয়ে বলতে পারেনি, অতএব তোমরা শরণকোষের বাড়ি যাও, গিয়ে ওকে বুঝিয়ে বলো, একটু এখনই যেও না, একটু খানিকক্ষণ বাদে ওকে একটু সংযত একটু আপচারা সময় নাও, তারপরে যাও। এবং তারপরে আমল মনসুর আহমেদ এবং আরেকজন শরৎকোষের বাড়ি গেলেন। বাড়ি ছিল ফুলবান পার্কে, কলকাতায় এল রিং রোড থেকে যে রাস্তাটা আচার্য জগদীশচন্দ্র বসু রোড এবং লাল লাজপত রায় সড়কে দুটো সংযোগ করেছে সেটার বাড়িতে। সেখানে গিয়ে যখন ওরা কড়া নাড়লেন, তখন বাড়ির কাজের লোক এসে বললেন বাবু ঘুমিয়ে পড়েছে, বাবু ঘুমিয়ে পড়েছে, একটু জাগাও, খুব বড় ব্যাপার, এটা তো প্রয়োজন হলে ঘুম থেকে উঠতে হবে। তারপরে সে কাজের লোক আর কিছুতেই কিছু বলে না। তখন বিভাবতী বসু শরৎ বসুর স্ত্রী নিচে এলেন, এসে বললেন যে ওর প্রচণ্ড মাথা ধরেছে, উনি কিছুতেই শুতে পারছিলেন না, তারপরে ওষুধ বিষুধ খেয়ে তারপর অনেক কষ্ট করে শুয়েছিলেন, এখন কিছুতে এখন ঘুমিয়েছে, এখন কিছুতেই ওকে জাগানো সম্ভব। এবং এই যে সেদিন জাগানো সম্ভব হলো না, আজকে যে বাংলা বিখণ্ডিত হয়েছে এবং তার আগে যে পূর্ব বাংলার হিন্দু সম্প্রদায়ের একটা 1 কোটি মানুষের পথের ভিকিরি হতে হয়েছে, এর শুরু হচ্ছে এই কালখণ্ডেই, এই এই সময়টাই কালের বিন্দু থেকে যখন শরৎ বসুর ঘুম ভাঙল না বা তার স্ত্রী বললেন যে ওকে ঘুম থেকে জাগানো যাবে না। কত অকিঞ্চিৎকর বিষয়ে থেকে কত বড় একটা ঘটনা ঘটে এইটা তার একটা উদাহরণ। এরকম আরো অনেক কিছু আছে আমরা দেখেছি। এই যে দ্বিতীয় মহাযুদ্ধের আগে যখন চেম্বারলেন মিউনিকে গিয়েছিলেন, সে মিউনিকে গিয়ে যে যেরকম ভাবে হিটলার তাকে ধোঁকা দিয়ে দিল, এই জিনিসটাও একটা তার উদাহরণ। তো এর ফলে কি হবে, মুসলিম লীগ তখন একেবারে তক্কে তক্কে ছিল, মুসলিম লীগ কলকাতা ছিল এবং ওরা বেরিয়ে যাওয়ার খানিকক্ষণ পরে সকাল হতেই মুসলিম লীগের নেতারা শরৎ বসুর বাড়ি চলে গেলেন, শরৎ বসুর বাড়ি না, ফজিলকের বাড়ি চলে গেলেন এবং ফজিলকের বাড়ি গিয়ে বললেন যে আপনারা কি চান, ফজিলক প্রধানমন্ত্রী হবেন, যা চান আপনারা সব দেবেন, আমাদের সাথে সমঝোতা করুন। কংগ্রেস এরকম একটা ছেদ বিষয়ে সমঝোতা করল না, আর মুসলিম লীগ কলকাতাতে সহযোগিতা করল, সমঝোতা করল, যেখানে ফজিলক পুরোপুরি কংগ্রেসের দিকে আসতে রাজি ছিলেন। এর কোনো যুক্তিগ্রাহ্য কারণ আমি খুঁজে পাই না এবং এর একমাত্র কারণ হতে পারে যে শরৎ বসুর উপর কেন্দ্রীয় কংগ্রেসের তরফ থেকে হুকুম ছিল, এর আমি কোনো প্রমাণ পাইনি, কিন্তু 2-2-4 করলে যেটা হয় যে ওই সময় থেকে হুকুম ছিল উনি যেন কোনোভাবেই এর সাথে সমঝোতা না করেন, উনি যেন গিয়ে বিরোধী আসনে বসেন। ফলে বিরোধী আসনে কংগ্রেসকে বসতে হলো এবং ফজলুল হক, কৃষক প্রজা পার্টি এবং সোহরাওয়ার্দী এবং নাজিমুদ্দিনের মুসলিম লীগ দুজনে মিলে সরকার করল, ফজলুল হক তার প্রধানমন্ত্রী হলেন এবং বাংলার হিন্দুদের সর্বনাশ হয়ে গেল, বাংলার হিন্দুদের সর্বনাশ হয়ে গেল। এই কথাটা খুব পরিষ্কার করে লিখেছেন নীরদচন্দ্র চৌধুরী তার আত্মজীবনীর 2 খণ্ডে, যেটার নাম দাই হ্যান্ড গ্রেট অ্যানার্ক। তার মধ্যে তিনি লিখেছেন এই একটি ঘটনার ফলে যে বাংলার হিন্দুদের কোন রকম রাজনৈতিক অধিকার রইল না, এবং যদি না সংখ্যাগুরু সম্প্রদায় তাদের এই অধিকার দেয় এবং সেরকম অধিকার দেওয়ার কোনো সম্ভাবনাও দেখা যাচ্ছে না। এই কথা নীরদচন্দ্র চৌধুরীর এই কথা যে কতদূর সত্যি, পরবর্তীকালের ইতিহাস তার সাক্ষ্য দেয়। পরে কি হয়েছিল সেটা যথাযথভাবে লিপিবদ্ধ করা হয়নি,
জানি না কেন ঐতিহাসিকদের পক্ষপাত ছিল বলে কিনা আমি জানি না, কিন্তু একজন ঔপন্যাসিক একজন হাস্যরসিক এই বিষয়ে একটি ছোট কাহিনী রচনা করে গেছেন, তার নাম আপনারা সবাই জানেন, রাজশেখর বসু ওরফে পরশুরাম, সেটি আমি না বলে পাচ্ছি না। তার এই গল্পটির নাম হচ্ছে গুপি সাহেব। গুপি সাহেব একটি চরিত্র, বিচিত্র চরিত্র, সে তার অদ্ভুত অদ্ভুত কিছু চারিত্রিক গুণ ছিল। গুপি সাহেব সেই সময়কার মতন ধুতি এবং শার্ট পরত, কিন্তু মাথায় সোলার টুপি পরত এবং পকেটে কাঁকড়া গিছে রাখত। তো গুপি সাহেবকে বলাতে, গুপি সাহেব মানে সবাই বলাতে, ওই যে তুমি বিছে রাখলে মানে মারা যাবে, বলে না না সেরকম কিছুই হবে না, এই বিছে রাখার নানা রকম গুণ আছে, আপনার যদি বইয়ের আলমারিতে সব ইয়ে হয় পোকা হয়, পোকা মারতে পারছেন না, কাঁকড়ে বিছে ছেড়ে দিলে তারা সেই তারা পোকা সমস্ত পোকা খেয়ে দেবে, তাছাড়া আরও নানা রকম আছে। তো তারপরে লেখক লিখছেন যে আমি একদিন হঠাৎ মুচিপাড়া থানা থেকে ফোন পেলাম যে আমি গুপি বলছি, আপনি একটু মুচিপাড়া থানায় আসুন, আমাকে বেল দিতে হবে, আমাকে অ্যারেস্ট করেছে, আমাকে বেল দিতে হবে। উনি গিয়ে দেখলেন যে থানার ওসি বসে আছেন, থানার দারোগা বসে আছেন, তার নাম গুলজার হোসেন। তখন সমস্ত দারোগা প্রস্তুত রাখা হয়েছে, দারোগা গুলজার হোসেন বসে আছেন এবং তার পাশে গুপি সাহেব বসে আছে, তার দিকে গুলজার হোসেন মাঝে মাঝে কটমট করে তাকাচ্ছেন, আর পাশে একটি ময়লা লুঙ্গি পরা লোক একটা গামলার মধ্যে বরফ জলের মধ্যে মাঝে মাঝে হাত ধোয়াচ্ছে আর বাপ রে বাপ করছে। তারপরে সেই গুপি সাহেবকে দিয়ে তখন যে লেখক জিজ্ঞেস করলেন কি হয়েছে, তো সেই গুলজার হোসেন বললেন যে এই গোপী ঘোষ আপনার ফ্রেন্ড মহা ভয়ানক লোক, বেচারা চট্টু মিয়ার জান লিয়েছে। তো বলে কি হয়েছে, বলে গুপি সাহেব এরকম পকেটে কাঁকড়া গেছে নিয়ে পড়েছে, তো চট্টু মিয়া সেই পকেট মারার জন্য হাত ধোকায় এবং তাকে কাঁকড়া গেছে ফুটিয়ে দেয়। ফুটিয়ে দেওয়ার ফলে তার মানে প্রাণ সংশয় হয়েছে, সেই জন্য সে ওদের মধ্যে। তখন লেখক বললেন যে এরকম তেতে ওর দোষ কি, বললো আমাকে আইন শিখলাবেন না মশাই, এই আইন দেখবার জন্য আমি আছি, লর্ড সোহরাওয়ার্দী সাহেব আছেন, লর্ড সাহেব বি আছেন, এর জ্ঞান লিবার কোনো ইখতিয়ার আপনার ফ্রেন্ডের নেই। তো এইসব বলে টলে তারপরে তো এগুলো উনি জামিন পেলেন, জামিন টামিন পেয়ে তার যা হওয়ার, কিন্তু আইন মানে প্রশাসন ব্যবস্থা এমন জায়গায় গিয়েছিল যে পকেটমারকে না ধরে যে কাঁকড়া বিছে পুষত তাকে ধরা হয়েছিল এবং তাকে বেল দিতে হলো। সৌভাগ্যের বিষয় যে তাকে নন বেলেবল কেস দেওয়া হয়নি, এখন হয়তো তাই দেওয়া হতো, কিন্তু ওটা হলো আর কি। এটার থেকে একটা ধারণা পাওয়া যায় যে কী হলো। এবং তারপরে ১৯৪০ সালে না, এর মধ্যে একটা কথা বলি, এর মধ্যে ক্রমাগত সরকারি চাকরিতে মুসলিমদের অগ্রাধিকার দেওয়া হতে লাগলো এবং হতে হতে এমন একটা অবস্থা দাঁড়ালো যে হিন্দুরা প্রায় সরকারি চাকরি পাবেই না, এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়ে গেল। এই জিনিসটা লিখে গেছেন, আমি তো আবার বলছি ইতিহাস নয় কিন্তু উপন্যাসে লিখে গেছেন, এমন একজন যাকে অন্তত লোকে আর যাই বলুন কখনো কোনো হিন্দুত্ববাদী বলবেন না, তিনি ঔপন্যাসিক সুনীল গঙ্গোপাধ্যায়। সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্ব পশ্চিম উপন্যাসে উনি লিখেছেন যে একটি কলেজে একটি পদ খালি হয়েছিল, সেই পদের জন্য একটি ফার্স্ট ক্লাস পাওয়া হিন্দু প্রার্থী ছিল এবং একটি থার্ড ক্লাস পাওয়া, তখন এমনিতে থার্ড ক্লাস পাওয়া মুসলিম প্রার্থী ছিল, এবং সে বিষয়ে নাজিমুদ্দিন খুব পরিষ্কার করে বলেছিলেন যে ক্যাবিনেটের সিদ্ধান্ত হচ্ছে যে এই মুসলিম প্রার্থীটাকেই নিতে হবে, কোনো লুকোছাপা নেই, কোনো ভণ্ডামি নেই, কিছু নেই, ক্যাবিনেটের সিদ্ধান্ত হচ্ছে এই প্রার্থীটাকে নিতে হবে, মুসলিম একজন নিতে হবে, ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস পাওয়া গেলে ভালো, তা নাহলে থার্ড ক্লাসই নিতে হবে। এইরকম একটা পরিস্থিতি দাঁড়ালো ১৯৪০ সালে। এর ওপরে যেটা হলো, কমিউনাল রেশিও অফিসার বলে একজন আইসিএস অফিসার মোতায়েন হল, তার কাজ ছিল শুধু এইটা দেখা যে যথেষ্ট মুসলিম চাকরি পাচ্ছে,
কারণ ব্যাপার হচ্ছে কি যে এর আগে যোগ্যতার ভিত্তিতে যখন চাকরি দিত তখন বেশিরভাগ হিন্দু চাকরি দিত, বেশ কিছু মুসলিম চাকরি দিত, যদিও মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ ছিল কিন্তু তারা কম চাকরি দিত। তার ওই সেই মিলিজুলি সরকারের সিদ্ধান্ত হলো যে না, মুসলিমদের তো অগ্রাধিকার দিতে হবেই, কিন্তু যতক্ষণ না তাদের আনুপাতিক যে জায়গাটা আসা দরকার সেটা যতক্ষণ না তারা আসছে ততক্ষণ শুধু মুসলিমদেরই চাকরি দিয়ে দিতে হবে। এইভাবে সরকার চলতে লাগলো এবং ওই মুফতি সাহেবের মতন ঘটনা সব ঘটতে লাগলো। ইতিমধ্যে ফজলুল হক প্রতিষ্ঠ হয়ে উঠেছে, যার ফজলুল হক মূলত সাম্প্রদায়িক মানুষ ছিলেন না, ফজলুল হককে দিয়ে, কিন্তু ফজলুল হককে মুসলিম লীগ বলা যেতে পারে গিলে ফেলেছে, গিলে ফেলেছিল এমন ভাবে যে ফজলুল হক এরকম মানুষ হওয়া সত্ত্বেও তাকে দিয়ে মুসলিম লীগের ১৯৪০ সালের লাহোর অধিবেশনে পাকিস্তান প্রস্তাব তাকে দিয়ে উত্থাপন করেছিল। যে ফজলুল হক আগাগোড়া বলে আসতেন যে আমি সাম্প্রদায়িক নই এবং ফজলুল হক কিছু কিছু কাঁচা বাংলা বলতেন আর কি, তো সেটা আপনাদের একটু পরে এরকম অনুমতি নিয়ে একটা ছোট গল্প বলছি, মাঝে মাঝে এরকম বলতে হয় তা নাহলে তো ইয়ে হয় ড্রাই হয়ে যাবে ব্যাপারটা। ফজলুল হকের আরেকটি পরিচয় ছিল, উনি অত্যন্ত লব্ধ প্রতিষ্ঠ উকিল ছিলেন এবং সেই ওকালতি তার সূত্রপাত হয়েছিল স্যার আশুতোষ মুখার্জির কাছে। স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের শেষ জুনিয়ার আর্টিকেল জুনিয়র ছিলেন ফজলুল হক, এবং ফজলুল হক স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের বাড়িতে ফজলুল হক আসতেন। শ্যামাপ্রসাদ তখন অনেক ছোট, স্বাভাবিকভাবে সবাই নিজের সিনিয়রকে খুব ইয়ে করে, আদর আপ্যায়ন করে, তাকে নানাভাবে তৈরিমন্তর করার চেষ্টা করে। তো সেটা নিয়ে একবার পরে অনেক পরে সেই সময় প্রাদেশিক আইনসভায়, বিধানসভাকে তখন আইনসভা বলতো, প্রাদেশিক আইনসভায় একটা শ্যামাপ্রসাদ একটা প্রচণ্ড বক্তৃতা করেছিলেন এবং তাতে ফজলুলকে একেবারে শুয়ে দিয়েছিল। সেই বক্তৃতার পরে বাইরে বেরিয়ে এসে ফজলুল বলেছিলেন, শ্যামাপ্রসাদ যখন তোর বাপের জুনিয়ারি করতাম তখন তারে খুশি করার লাগা তরে কান্ধে ঘুরে ঘুরে বেড়াইত, আর তুই একদিন আমার কান্ধে মুইটা দিস কি, আজও তুই আমার কান্ধে মুইটা দিস। তো যাই হোক, ফজলুল হক কিন্তু অসহ্য হয়ে উঠেছিল ওর পক্ষে। ইতিমধ্যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় রাজনীতিতে এসছেন, ১৯৩৯ সাল পর্যন্ত শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় পুরোপুরি শিক্ষা জগতের মানুষ ছিলেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের কনিষ্ঠতম উপাচার্য ছিলেন, এবং সেটা শুধু তার পিতার জন্য নয়, কারণ তার পিতা ১৯২৪ সালে গত হয়েছেন আর উনি উপাচার্য হয়েছিলেন ১৯৩৪ সালে, মাত্র ৩৩ বছর বয়সে, একটা কলকাতা বিশ্ববিদ্যালয়ের মতো, আজকের কলকাতা বিশ্ববিদ্যালয় হয়, সেই সময়কার কলকাতা বিশ্ববিদ্যালয়ে একেবারে দেদীপ্যমান। তার কয়েকদিন আগে ৩ বছর আগে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে সিনি রমন নোবেল প্রাইজ পেয়েছে, সেই কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হলেন শ্যামাপ্রসাদ, এইরকম একজন মানুষ ছিলেন। তাকে অনেক লোক ঘিরে স্যার মন্মথনাথ মুখোপাধ্যায় এবং ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দজি এরা মিলে তাকে রাজনীতিতে নিয়ে এলেন, বললেন কারণ রাজনীতি না থাকলে আজকে তুমি না এলে পরে বাংলায় হিন্দুদের স্বার্থ দেখবার কেউ নেই। তারপরে এইসব শ্যামাপ্রসাদ এলেন, আইনসভার সদস্য হলেন, ফজলুলের সাথে ওইসব আচার ব্যবহার হলো, ওইসব যেরকম আমি বললাম সেরকম ঘটনা কিছু ঘটলো, কিন্তু শেষ পর্যন্ত শ্যামাপ্রসাদ ফজলুলকে বোঝাতে সমর্থ হলেন যে আপনি এই মন্ত্রিসভাটা ছেড়ে বেরিয়ে আসুন, এবং ফজলুল বেরিয়ে এলেন এবং নতুন একটি মন্ত্রিসভা গঠিত হল ১৯৪১ সালে। সেটার নাম মানে লোকের মুখে মুখে সেটার নাম হয়ে গেল শ্যামা হক মন্ত্রিসভা, সেটাতে প্রধানমন্ত্রী ছিলেন ফজলুল হক এবং অর্থমন্ত্রী ছিলেন শ্যামাপ্রসাদ। এবং এই মন্ত্রিসভা সম্বন্ধে আবুল মনসুর আহমেদ লিখে গেছেন যে এটি একটি অসাম্প্রদায়িক মন্ত্রিসভা ছিল, কারণ দুজনে মন্ত্রিসভা শপথ নেওয়ার পরে যে বক্তৃতা দিয়েছিলেন তার মধ্যে শ্যামাপ্রসাদ ফজলুল হক বলেছিলেন
যে আমি বাংলার হিন্দু স্বার্থ রক্ষার ভার নিয়েছি, আমি বাংলার হিন্দু স্বার্থ রক্ষার ভার নিয়েছি এবং শ্যামা প্রসাদ নিয়েছেন বাংলার মুসলিম স্বার্থ রক্ষার ভার। এবং এও লিখেছেন আবুল মনসুর আহমেদ যে আমি নিশ্চিত যে শ্যামা প্রসাদের এই কাজ করবার ক্ষমতা ছিল এবং ইচ্ছাও ছিল। তারপরে সময় গড়াতে লাগলো, কিন্তু এই শ্যামা মন্ত্রিসভা বেশি দিন টিকল না। টিকল না তার কারণ সেই সময় বাংলায় অবিভক্ত বাংলায় এক ভয়ঙ্কর গভর্নর ছিলেন যার নাম ছিল হারবার্ট, স্যার জন আর্থার হারবার্ট। এবং এই 50 সালে যে দুর্ভিক্ষ হয় যার ফলে আনুমানিক 30-50 লক্ষ লোক মারা যায়, সেই দুর্ভিক্ষ প্রধান কারণ এই হারবার্ট। ব্রিটিশরা একটা জিনিস রটিয়েছিল যে ভারতীয় ব্যবসায়ীরা চাল ডাল মজুত করে লুকিয়ে রেখে এই দুর্ভিক্ষ ঘটিয়েছে, কিন্তু সেটা ঠিক না, এই হারবার্টের জন্য দুর্ভিক্ষ ঘটেছে। তেমনি এই হারবার্ট অত্যন্ত মুসলিম লীগের দিকে পক্ষপাতী ছিলেন এবং উনি নানা রকম কাণ্ড ঘটিয়ে এই মন্ত্রিসভা ভেঙে দিলেন, এবং ভেঙে দেওয়ার পরে মুসলিম লীগকে আবার ডেকে মন্ত্রিসভা গঠন করতে বললেন। কিছু লোক এদিক ওদিক থেকে চলে এলো এবং শেষ পর্যন্ত মুসলিম লীগের নেতৃত্বে আবার 43 সালে মন্ত্রিসভা গঠিত। অর্থাৎ কি কি জিনিস আমরা দেখছি, প্রথম কথা হচ্ছে যে 1935 সালের আইনের ফলে যেভাবে 1937 সালের অবিভক্ত বাংলার আইনসভার বা অবিভক্ত বাংলার জনগণের রায়ের চেহারাটা দাঁড়ালো, তার থেকে যে ফলশ্রুতি যে পরিণাম হওয়া উচিত ছিল সেটা হলো না, হলো পুরো উল্টো। এবং উল্টো হয়ে যেটা যেদিকে গতিটা পেল তার পরিণাম হলো 1940 সালের পাকিস্তান রেজলিউশন, 1940 সালের লাহোরে নেওয়া পাকিস্তান প্রস্তাব, যেটা উত্থাপন করলেন কে না, ফজলুল হক। এর চেয়ে দুঃখজনক বিষয় আর কিছু নেই। এবং এরপরে আরেকটি দুঃখজনক বিষয় ঘটলো যে স্যার সিকান্দার হায়াত খান, যে নাম আমি আগে করেছি, পাঞ্জাবের ইউনিয়নিস্ট পার্টির নেতা ছিলেন, উনি 42 সালে মারা গেলেন। এরপরে যে ঘটনাটি ঘটলো সেটা 1944 সালে ঘটল। ইতিমধ্যে একটা দুটো জিনিস বলে নিই, 1942 সালে আমরা সবাই জানি যে কংগ্রেস অগাস্ট বিপ্লব ঘোষণা করলো ভারত ছাড়ো। এই ভারত ছাড়ো ঘোষণা করবার সঙ্গে সঙ্গে পরের দিন সমস্ত কংগ্রেসের নেতা গ্রেপ্তার হয়ে গেল, সিবাই একজন, একজন বাকি হচ্ছে সি রাজাগোপালাচারী। সি রাজাগোপালাচারী বাদে আর সবাই গ্রেপ্তার হয়ে গেলেন, কারণ রাজাগোপালাচারী এই প্রস্তাবে বিরোধিতা করেছিলেন ভারত ছাড়ো প্রস্তাবে। গ্রেপ্তার হয়ে যাওয়ার কিছুদিন পরে ব্রিটিশ সরকার দেখলো যে গান্ধীজির শরীর খুব খারাপ হয়ে গেছে। এই গ্রেপ্তার যে সবাই খুব একটা আন্দোলনে গিয়েছিলেন তা নয়, বিভিন্ন ধরনের ঠিক আরামদায়ক না হোক, খুব অসুবিধাজনক না হয় এরকম সব জেলে ছিলেন, এবং তার মধ্যে গান্ধীজি বেশ ভালো অবস্থান ছিল, কিন্তু তা সত্ত্বেও গান্ধীজির শরীর খুব খারাপ হয়ে গেছে। তো ব্রিটিশ সরকার চাইছিল না যে গান্ধীজির শরীরটা খারাপ হয়ে যদি তার ভালো মন্দ কিছু হয় সেটা ব্রিটিশের জেলখানায় হয়, তখন তারা গান্ধীজিকে ছেড়ে দেয়। এবং সি রাজাগোপালাচারী তখন গান্ধীজি তখন জেলখানার বাইরে ছিলেন, কারণ ওকে সরকার গ্রেপ্তার করে। এইবার রাজাগোপালাচারী গান্ধীর কাছে গিয়ে বোঝালেন যে দেখো এই যে মুসলিম লীগ পাকিস্তান চাইছে এটা তো একেবারে অন্যায় দাবি নয়, এটা তো মধ্যে তো কিছু যৌক্তিকতা আছে, এটা মেনে নেওয়া যাক না, লেসার ইভিল হিসেবে এটা মেনে নেওয়া যাক না। এই যে জিনিসটা এইটা গান্ধীজি শুনলেন, শুনে আরো খানিক শুনলেন, আরো খানিক শুনলেন। শ্রীরাজাগোপালাচারী তো আপনারা জানেন যে গান্ধীজি বেয়াই ছিলেন, এবং শেষ পর্যন্ত বেয়াই অবশ্য আগে ছিলেন না পরে ছিলেন সেটা ভুলে গেছি, কিন্তু শেষ পর্যন্ত শ্রীরাজাগোপালাচারী গান্ধীজিকে এটা বোঝাতে সমর্থ হলেন যে আমাদের পার্টিশন বা দেশ ভাগের প্রস্তাব মেনে নেওয়া উচিত এবং মেনে নিয়ে জিন্নার সাথে কথা বলা উচিত।
এই পর্যন্ত কিন্তু আপনারা মনে রাখবেন ভারতের মোটামুটি চিত্র এই ছিল যে কংগ্রেসের পক্ষে পুরোপুরি হিন্দু ভোট তো ছিলই আর মুসলিম ভোটের একটা বড় অংশ ছিল। 1937 সালে যে ভোট হয়েছিল যেটার ফলে বাংলায় ওই ত্রিশঙ্কু মন্ত্রিসভা ত্রিশঙ্কু অবস্থা হয় এবং শেষ পর্যন্ত মুসলিম লীগ এবং কৃষক প্রজা পার্টি সরকার গঠিত হয়, সেই সময় কিন্তু বাকি ভারতে প্রায় বেশিরভাগ রাজ্যে কংগ্রেস সরকার হয়েছিল এবং এই কংগ্রেস সরকারের পেছনে বেশ কিছু মুসলিম সমর্থন ছিল, কিন্তু এরা ই চালিয়ে যাচ্ছিল, মুসলিম লীগ পাকিস্তান দাবি চালিয়ে যাচ্ছিল, তার পেছনে যে সব মুসলিমদের সমর্থন ছিল এমনও নয়, কিন্তু তার মধ্যে রাজকুমারাচারী গিয়ে গান্ধীকে এই জিনিসটা বুঝিয়ে দিল। বুঝিয়ে দেওয়ার পরে গান্ধী ঠিক করলেন যে উনি জিন্দার বাড়ি গিয়ে বোঝাবেন যে কি করা উচিত, কিভাবে তার এবং জিন্নার ঐক্যমত্য হতে পারে। জিন্না কিন্তু এক মনে পাকিস্তান প্রস্তাব চালিয়ে যাচ্ছে এবং জিন্নার সম্বন্ধে ভারতে আমার বিশ্বাস আমরা নিরপেক্ষ দৃষ্টি দিয়ে ঐতিহাসিক দৃষ্টি দিয়ে তাকে বিচার করতে এখনো সমর্থ হইনি, কারণ জিন্না ভারতের অশেষ ক্ষতি করেছিল, কিন্তু জিন্নার কিছু চারিত্রিক বৈশিষ্ট্য ছিল যেগুলো মনে রাখবার মতো। তার মধ্যে প্রধান হচ্ছে তার অসম্ভব ইচ্ছা শক্তির প্রাবল্য ছিল, শক্তি ছিল অসম্ভব ইচ্ছা শক্তি ছিল, এবং এই ইচ্ছা শক্তির বলে এই একটি লোক দেশটাকে এত বড় দেশটাকে দুভাগ করলেন, পরবর্তীকালে তিন ভাগ হলো, দুভাগ করলেন এবং সেই দুভাগের ফলে কত কোটি লোক যে পথের বিক্রি হলো, কত লক্ষ লোক যে তার রক্ত দিয়ে তার প্রায়শ্চিত্ত করলো তার ঠিক নেই, কিন্তু সব কিছু ভুলে এই একটি মানুষ যার এই প্রবল ইচ্ছা শক্তির কাছে গান্ধী নেহরু প্যাটেল সবাই হার মেনেছে। যাই হোক, রাজগোপালাচারী বললেন যে গান্ধীজি আপনার গিয়ে জিন্দার কাছে এটা খুবই করা উচিত। গান্ধীজি শেষ পর্যন্ত রাজি হলেন, কিন্তু যখন রাজি হলেন বলে খবর পাওয়া গেল তখন কিছু নেতা এই সিদ্ধান্ত এলেন যে কাজটা খুব হটকারী হবে, কাজটা একেবারে উচিত হবে, এবং এদের মধ্যে দুজন হচ্ছেন, দুজন প্রধান হচ্ছেন এক শ্যামাপ্রসাদ আর দুই আম্বেদকর। দুজনেই বললেন যে কাজটা করা একদম উচিত হবে, আপনি জিন্নার কাছে গিয়ে যে উপযাচক হয়ে যাবেন, গিয়ে জিন্নাকে বোঝাবেন এবং যেটা বোঝাবেন যে প্রস্তাব দেবেন, রাজকুমারী একটা প্রস্তাব বানিয়েছিল সেটার নাম ছিল সিআর ফর্মুলা, সেই সিআর ফর্মুলা আপনি গিয়ে ইয়ে করবেন। সিআর ফর্মুলার মধ্যে প্রধান যে জিনিসটা ছিল, পুরো বিষয়টা আমি বলছি না, কিন্তু প্রধান যে জিনিসটা ছিল সেটা হলো যে যুদ্ধ শেষ হয়ে গেলে, তখন যুদ্ধ চলছে, যুদ্ধ শেষ হয়ে গেলে দেখতে হবে কোন কোন প্রদেশ আলাদা হয়ে যেতে চায়, এটার মানে তো হচ্ছে যে পাকিস্তান মেনে নিচ্ছি আমরা। এই জিনিসটার বিরুদ্ধে শ্যামাপ্রসাদ এবং আম্বেদকর দুজনেই গান্ধীকে বললেন, আম্বেদকর জনান্তিকে বললেন, সরাসরি বললেননি, শ্যামাপ্রসাদ গান্ধীর সাথে গিয়ে দেখা করে বললেন যে আপনি দয়া করে এই কাজ করবেন। গান্ধী শুনলেন, এবং গান্ধী শুনলেন না, তার যুক্তিতে বললেন যে যখন আমি জীবনের কোনো কঠিন মুহূর্তে উপনীত হই তখন আমার অন্তরের আলো আমাকে পথ দেখায়। অন্তরের আলোর সাথে কি কোনো যুক্তি চলতে পারে? একবার জিন্নার সাথে এরকম বিতর্ক হয়েছিল গান্ধী, এবং গান্ধী এরকম অন্তরের আলোর বলেছিলেন, তখন জিন্না তাকে শুনিয়ে শুনিয়ে আরেকজনকে বলেছিলেন, দুটো মুখের ওপর নয়, শুনিয়ে শুনিয়ে আরেকজনকে বলেছিলেন টু হেল্প উইথ দিস ইনার লাইফ, ওয়াই কান্ট হি সে হি মেড এ মিস্টেক। তো এই অন্তরের আলো দেখে গান্ধী চলে গেলেন, চলে যায়নি, একটা চিঠি লিখল জিন্নাকে, তার মধ্যে চিঠিটা আবার গুজরাটিতে লিখল, জিন্না বোধহয় গুজরাটি ভুলে গেছেন তখনই, যদিও ওর মাতৃভাষা গুজরাটি কিন্তু ভাষা বোধহয় ভুলে গেছেন, কারণ এত খাঁটি সাহেব ছিলেন, ইংলিশ ছাড়া কোনো ভাষাই বলতেন না, গুজরাটিতে চিঠি লিখলেন, তার মধ্যে মাই ডিয়ার ব্রাদার জিন্না বলে এ করে নানা রকম ইঙ্গিয়ে বিনিয়ে লিখে বললেন যে আমি এরকম, আমি তোমার শত্রু নই, আমি মুসলিমদের শত্রু নই, আমি এই নই, আমি তাই নই, আমি এই তাই ইত্যাদি বলে আমি তোমার সাথে কথা বলতে চাই। জিন্না খুব কাটা কাটা ইংরেজিতে জবাব দিলেন, ট্রাদার ট্রাদার কিছু না,
ডিয়ার মিস্টার গান্ধি, আপনি যদি 1944 সালের অগাস্ট মাসের মাঝামাঝি সময়ে আমার মুম্বই স্থিত বাসভবনে আসেন, তাহলে আমি আপনার সঙ্গে আলোচনা করতে রাজি থাকব। এই উপযাচক হয়ে গান্ধীর জিন্দার কাছে যাওয়াটা, এটা যে কত বড় ক্ষতি করেছে ভারতে, সেটা যথেষ্ট মূল্যায়ন এখনো হয়নি, এবং এইটি হচ্ছে আরেকটা জিনিস যেটার উপরে যথেষ্ট নজর দেওয়া হয়নি, যেটা আমি বিশেষ করে আজকে এই গুরুজনের সভায় আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। কিছু হলো না, 14 না 15 দিন ধরে আলোচনা হয়েছিল, কিছু হলো না, কোনো সিদ্ধান্তে আসা গেল না। যা যা প্রস্তাব রাজগোপালাচারী গান্ধীর মাধ্যমে দিয়েছিলেন জিন্না সমস্ত প্রত্যাখ্যান করলেন, কিন্তু প্রত্যাখ্যান করে কি হলো, জিন্না নিজের দরটা বাড়িয়ে নিলেন। জিন্না কোন জায়গা থেকে দরাদরি আরম্ভ করবেন সেটা আরো অনেক উঁচুতে উঠে গেল। আজকে আমি বাজারে পেঁয়াজ কিনতে গেছি, এখন পেঁয়াজ বোধ হয় কলকাতায় 150 টাকা হবে, কত আমি জানি না, কিন্তু 150 টাকা কিলো পেঁয়াজ কিনতে গিয়ে আমি বলছি 140 টাকা হবে না, তারপরে কি কখনো 140 টাকার কম দর আমি চাই, মানে কম দাম আমি চাইতে পারি? পারি না। ওইটাই হচ্ছে মূল একটা ভিত্তি, ওইটার থেকে আরম্ভ করতে হবে। তেমনি জিন্নার যে দরাদরির ভিত্তিটা সেটাই উঁচু হয়ে গেল। তার চেয়েও মারাত্মক যে জিনিসটা হলো সেটা হচ্ছে এই যে গান্ধীজির উপযাচক হয়ে জিন্নার কাছে গিয়ে গান্ধীজি এই ব্যাপারে কিন্তু কোনো নিজেদের তার যে উপদেষ্টারা যাদেরকে উনি বলতেন যে আমার 7 জন জ্ঞানের স্তম্ভ, যাদের উপর ভিত্তি করে উনি নেতাজি সুভাষচন্দ্রকে বলা যেতে পারে কবি মেরে কংগ্রেস থেকে বার করে দিয়েছে, তাদের সাথে কিন্তু আলোচনা করবার সুযোগ পায়নি। শুধু ওই অন্তরের আলোর জ্বলে তিনি জিন্নার কাছে চলে গেলেন, জিন্নার কাছে প্রত্যাখ্যাত হলেন, এবং তার ফয়জা হল মারাত্মক এক কথা। এটাকে বলে গান্ধী জিন্না টক্স 1944। এবং ফলটা হলো কি, যে তখন অবিভক্ত বাংলায় মুসলিম লীগ বিরোধী মুসলিম যারা ছিলেন তাদের বলা হতো ন্যাশনালিস্ট মুসলিম, মুসলিম লীগ বিরোধী মুসলিম যারা ছিলেন তারা বড় সংখ্যায় ছিলেন, আবুল মনসুর আহমেদ তাদের একজন, ফজলুল হক তো বটে, তাছাড়া আরও অনেকে ছিলেন, মৌলানা আবদুল্লাহ হিল, বাকি তমিজুদ্দিন ঠাকুর, তমিজুদ্দিন আহমেদ, তাহের উদ্দিন ঠাকুর, এরকম বেশ কিছু ছিলেন, আশরাফুদ্দিন আহমেদ চৌধুরী, ঠিক। এরা সব দেখলেন যে গান্ধীজি যখন নিজেই জিন্নার কাছে চলে গেছে তখন আমাদের মুসলিম লীগের বাইরে থেকে কি লাভ, গান্ধীজি তো প্রকারান্তরে স্বীকার করে নিলেন, প্রকারান্তরে কেন, সরাসরি স্বীকারই করে নিলেন যে এই মানুষটি পুরো মুসলিম সমাজের প্রতিনিধিত্ব করে, এবং গান্ধীজি সেই তকমাটা সেই শিরোপাটা জিন্নাকে এইভাবে দিয়ে দিলেন। তখন এই সমস্ত লোকেরা দেখলো যে আমাদের তো মুসলিম লীগের বাইরে থেকে কোনো লাভ নেই। ফজলুল হক খুব ভালো লোক ছিলেন, কিন্তু ফজলুল হক একটু দুর্বল চিত্ত মানুষ ছিলেন, ওকে নানা রকম টোপ দেখালে উনি রাজি হয়ে যেতেন, এবং 1942 সালে যখন ওই শ্যামা হক মন্ত্রিসভা ভেঙে যায় তখন ভেঙে যাওয়ার একটা কারণ ছিল ওই গভর্নর হারবার্ট তাকে ওরকম টোপ দিয়ে ভেঙে দিয়েছিলেন। এই ঘটনা হবার ফলে পুরো বাংলার মুসলিম জনসাধারণ মুসলিম লীগে চলে গেলেন, কৃষক প্রজাপার্টি প্রায় উঠে গেল, কিছু কংগ্রেস কিছু মুসলিম কংগ্রেসের থেকে গেলেন, তার মধ্যে একজন আধজনের নাম মনে করি সৈয়দ নৌশের আলী বলে একজন ছিলেন, তিনি ছাড়া বিয়ার কারোর নামই মনে করতে পারছি না। এবং তারপরে যে নির্বাচন হলো 1945 সালে নির্বাচন হলো, 1946 সালে প্রাদেশিক নির্বাচন হলো, প্রত্যেকটা নির্বাচনে প্রায় 100% মুসলিম ভোট মুসলিম এর সপক্ষে পড়ে গেল, মুসলিম লীগের সপক্ষে পড়ে গেল। মনে রাখতে হবে তখন কিন্তু ওই সাম্প্রদায়িক বাটোয়ারা এবং 1935 সালের যে আইন তার ভিত্তিতে আলাদা আলাদা ভোট হতো, মুসলিমদের জন্য একটা আলাদা ভোট হতো,
ভারতীয় খ্রিস্টানদের জন্য একটা আলাদা ভোট হতো। অনুসূচিত জাতি যাদের এখন শিডিউল কাস্ট বলা হয় তাদের জন্য আলাদা ভোট হতো, হিন্দুদের জন্য কোনো আলাদা ভোট ছিল না, জেনারেল ক্যাটেগরি সাধারণ বলে ভোট হতো। এবং এতে দেখা গেল যে সমস্ত মুসলিম ভোট যা আগে অংশত মুসলিম লীগের পক্ষে এবং বেশিরভাগ কৃষক প্রজাবাটির পক্ষে যেত, সেটা পুরোপুরি মুসলিম লীগের সপক্ষে চলে গেল এবং সম্পূর্ণ সাম্প্রদায়িক বিভাজন বাংলায় হয়ে গেল। তারপরে আর জিন্নাকে বা তার এখানকার অনুচর সারওয়ারদি বা নাজিমুদ্দিন এদের কারোকে পিছনে তাকাতে হয়নি, তারা দুর্গম পেয়ে গিয়ে গেলেন। 1946 সালে সাম্প্রদায়িক দাঙ্গা হলো কলকাতায়, সেই সাম্প্রদায়িক দাঙ্গার ফলে তাদের দাবি আরো মজবুত হলো। 1947 সালে কংগ্রেস দেশভাগ মেনে নিল, যদিও 1946 সালে গান্ধীজি বলেছিলেন যে আমার মৃতদেহের উপর দিয়ে দেশ ভাগ করো, ভিভিসেক্ট মি বাট নট ইন্ডিয়া। কিন্তু এক বছর বাদে তিনি মত পাল্টে ফেললেন কি করে শোনা যায় মাউন্টব্যাটেনটা কি, এটা আমি এই মুহূর্তে হলফ করে বলতে পারছি না ঠিক কিনা, মাউন্টব্যাটেনটা কি গান্ধীকে জিজ্ঞেস করেছিলেন, মাউন্টব্যাটেনটা ওয়েভেল ঠিক মনে করতে পারছি না, যে জিজ্ঞেস করেছিলেন যে কোনো একজন জিজ্ঞেস করেছিলেন গান্ধীজিকে যে আপনি কি দেশভাগের পক্ষে মত দিচ্ছেন, গান্ধীজি একটা কাগজে লিখে পাঠিয়েছিলেন আজকে আমার মৌনব্রতর দিন এই বলে। মৌনব্রতর দিন তো বাকিটা লিখে দিলেন না কেন, মত দিচ্ছি বা দিচ্ছি না, কিন্তু উনি দিলেন না। তার ফলে দেশভাগ। এবার দেশভাগের পরবর্তী অধ্যায় মোটামুটি আমি আর মিনিট কুড়ি বলি, আচ্ছা দেশভাগের পরবর্তী অধ্যায় নিয়ে একটুখানি বলবো। ১৯৪৭ সালের 15ই আগস্ট যেদিন দেশভাগ হলো সেদিন ভারতের দুই মাথায় দুরকম চিত্র ছিল। পশ্চিম পাকিস্তান সীমান্তে অর্থাৎ পাঞ্জাবে, প্রধানত পাঞ্জাবে রক্তস্নান হচ্ছিল। রক্তস্নান হচ্ছিল পশ্চিম পাঞ্জাব যে অংশটা পাকিস্তানে গেছে সেখান থেকে হিন্দু এবং শিখেরা সদল বলে পালাচ্ছিল, তাদের কাটা হচ্ছিল, এবং পূর্ব পাঞ্জাব যেটা ভারতে থেকে গেছে যেটা বর্তমানে মোটামুটি পাঞ্জাব হরিয়ানা এবং হিমাচল প্রদেশের খানিকটা নিয়ে গঠিত, সেই পূর্ব পাঞ্জাবে মুসলিমদের কাটা হচ্ছিল এবং তারা দলে দলে পশ্চিম পাঞ্জাবে পালাচ্ছিল। এই পরিস্থিতিতে বাংলায় কিন্তু 1947 সালের 15ই আগস্ট কোনো বড় রকম দাঙ্গা হাঙ্গামা হয়, তার কিছুদিন আগে পর্যন্ত হয়েছে। তার কিছুদিন আগে পর্যন্ত নাকোদা মসজিদের সামনে দিয়ে কয়েকজন কংগ্রেস কর্মী, তার মধ্যে শচীন্দ্র মিত্র, শ্রীকৃষ্ণ বন্দ্যোপাধ্যায় এরকম কয়েকজন ছিলেন, তারা একটি শোভাযাত্রা নিয়ে যাচ্ছিলেন যার মধ্যে ধ্বনি ছিল হিন্দু মুসলিম এক হোক। নাকোদা মসজিদ থেকে জনৈক ব্যক্তি এসে, তার ধর্মের নাম বলবার দরকার নেই, এসে তার ছুরি মেরে তারপরে আবার মসজিদের ভেতরে মিলিয়ে যায়, দুজনেই সেখানে নিহত হন। কিন্তু 1947 সালের 15ই আগস্টে দেখা গেল অদ্ভুত দৃশ্য। এক নম্বর হচ্ছে যে গান্ধীজি সেদিন দিল্লিতে নেই, যেদিন ভারতের এত বড় একটা ঘটনা ঘটছে গান্ধীজি সেদিন দিল্লিতে নেই, গান্ধীজি কলকাতায় এসছে। কলকাতায় এসে বেলেঘাটা একটা পুরনো বাড়িতে উনি বাসা নিয়েছেন, সেখানে প্রচুর লোক তাকে ঘিরে আছে, তার মধ্যে সোহরাওয়ার্দীও আছে। সোহরাওয়ার্দী কেন আছেন, যে সোহরাওয়ার্দী পাকিস্তানের বা অবিভক্ত বাংলার শেষ প্রধানমন্ত্রী ছিলেন এবং যিনি পাকিস্তান করার জন্য এত লড়াই করেছিলেন, এত জ্বালাময় বক্তৃতা দিয়েছিলেন, হুসেন শাহিদ সোহরাওয়ার্দী, তিনি কেন আছেন? এর কারণ আমি নানা রকম সূত্রে যা জানতে পেরেছি, প্রধানত হলো যে সোহরাওয়ার্দী কলকাতায় প্রচুর বেনামি সম্পত্তি ছিল, সেই সম্পত্তির বিলি ব্যবস্থা না করে তিনি যেতে পারছিলেন। দ্বিতীয় কারণ বলতে একটু খারাপ লাগছে, রাষ্ট্রনায়ক তো একজন কিন্তু তার এই সম্পত্তি ছাড়া বেশ কিছু রক্ষিতা ছিল কলকাতা,
সেই রক্ষিতাদের জন্য একটা কিছু করার তার প্রয়োজন ছিল। শিবালদাস মানুষ তো নারীর মর্যাদা রক্ষা করতে সবসময় উদ্গ্রীব, সেই জন্য তাদের জন্য কিছু করার দরকার ছিল। তার মধ্যে একজন বিখ্যাত চিত্রাভিনেত্রী ছিলেন, নামটা আর করবো না, তিনি অনেকদিন প্রয়াত হয়েছেন। সেই চিত্রাভিনেত্রীর মাধ্যমে একজন ইমপ্রেসারিও ছিলেন, শেষে ইমপ্রেসারিও মানে যারা নাটকের বিলি বন্দোবস্ত করতেন, সেরকম একজন ইমপ্রেসারিও ছিলেন হরেন ঘোষ বলে। সেই হরেন ঘোষ এর মাধ্যমে 1946 সালের দাঙ্গার ব্যাপারটা যে হবে সেটা মানুষ জেনে গিয়েছিলেন। সেই জন্য হরেন ঘোষকে ধর্মতলা স্ট্রিটে বর্তমান লেনিন সরণি তার অফিস থেকে টেনে কুচি কুচি করে কাটা হয় ধর্মতলা স্ট্রিটের উপরে, এবং কেটে ওইখানে শরীরের টুকরোগুলো ফেলে রাখা। এসব পুরো ইতিহাসে পাওয়া যায় না, কিন্তু ঘাটলে পাওয়া যাবে। তো 47 সালে সোহরাওয়ার্দী কিন্তু মানুষের প্রতিহিংসার শিকার হতেন, যদি না ওখানে গান্ধীজি থাকতেন। গান্ধীজি 1947 সালের 15ই আগস্টে কলকাতায় বসে দুটো কাজ করলেন। একটা হচ্ছে যে পাঞ্জাবে যেভাবে একদিক থেকে মুসলিমরা চলে যাচ্ছিল, অন্যদিক থেকে হিন্দু এবং শিখরা ভারতে ঢুকছিল, এই প্রক্রিয়াটা বাংলায় হতে পারলো না, গান্ধীজি সেটা আটকে দিলেন। সেটাকে মাউন্টব্যাটেন বলেছিলেন উনি নাকি, ওয়ান ম্যান বাউন্ডারি ফোর্স। এবং কে না জানে সাদা চামড়ার মানুষ আমাদের কারণে প্রশংসা করলে আমরা অভিভূত হয়ে যাই, হয়তো একেবারে উচ্ছ্বাসে ভেসে যাই। সেই জন্য মাউন্টব্যাটেন বলেছেন তার উপরে আর কি কথা হতে পারে, ওয়ান ম্যান বাউন্ডারি ফোর্স। দ্বিতীয় যে জিনিসটা গান্ধীজি করলেন সেটা হলো যে সোহরাওয়ার্দী দিকে বাঁচিয়ে, সোহরাওয়ার্দী পরের বছরই পাকিস্তানে চলে গেলেন, তিনি কলকাতায় পড়ে থাকেননি, জমি সম্পত্তি রক্ষিতা সব ব্যবস্থা ব্যবস্থা করে উনি পাকিস্তানে চলে গেলেন। এরপরে 1947 থেকে 1950 সালের মধ্যে পূর্ব পাকিস্তানে একটা হিন্দুর ওপর অত্যাচার আরম্ভ হল, একটা লাগাতার অত্যাচার আরম্ভ হল। এই অত্যাচারটা তো ঠিক দাঙ্গার চেহারা নেয়। এর আগে আর একটা প্রশ্ন করি, প্রশ্ন রাখি, সেটা হলো যে গান্ধীজি তো শান্তি প্রতিষ্ঠা করবার চেষ্টা করছিল, শান্তি প্রতিষ্ঠা করবার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল অমৃতসরে এবং লাহোরে পাঞ্জাবে। উনি সেখানে না গিয়ে বাংলায় এলেন কেন? অমৃতসরে বা লাহোরে গিয়ে যদি উনি শান্তি প্রতিষ্ঠা করার চেষ্টা করতেন তাহলে না দুটো লোক কম মরত, কিন্তু উনি ওখানে না এসে বাংলায় এলেন কেন? এর এই প্রশ্ন কেউ তোলেনি আপনাদের এই অদম ছাড়া, এবং এই প্রশ্নের উত্তরও অদম দিচ্ছে। সেটা হচ্ছে যে সর্দারজিরা ওকে কিমা করে খেয়ে ফেলত, কিন্তু ভাবপ্রবণ সেন্টিমেন্টাল বাঙালিরা তা করে, এইটা উনি খুব সঠিকভাবে আন্দাজ করেছিলেন বলে কলকাতায় এলেন। এবং উনি জানতেন যে লাহোরে গিয়ে বা অমৃতসরে গিয়ে কোনো লাভ হবে না। কেন লাভ হবে না? অতএব উনি কী করবেন? পলিটিক্স ইজ দি আর্ট অফ দ্য পসিবল বলে একটা কথা, যেটা সম্ভব সেটা নিয়েই রাজনীতি খেলা করে, যেটা অসম্ভব সেটার মধ্যে গিয়ে কোনো লাভ নেই। অতএব গান্ধীজি অমৃতসরে যাননি, লাহোর যেতে বলছি না সেটা তো অন্য রাষ্ট্র, কিন্তু অমৃতসরে যেতে পারছে না, অমৃতসরে যাননি। যাই হোক, 47 থেকে 50-এর মধ্যে কিন্তু পূর্ব পাকিস্তানে কোনো বড় দাঙ্গা হয়নি। আমি তখন খুব ছোট ছিলাম এবং পূর্ব পাকিস্তানের মধ্যে দিয়ে গিয়েছিলাম, কিন্তু যেটা পরে পড়া যায় সেটা হচ্ছে যে তখন একটা লোককে টিপে টিপে বার করার একটা প্রক্রিয়া চলছিল। তার মধ্যে একটা জিনিস ছিল যে প্রচুর ভূসম্পত্তি প্রত্যেক শহরে, পূর্ব পাকিস্তানের প্রত্যেক শহরে, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, চিটাগাং, সিলেট, প্রত্যেক শহরে হিন্দুদের প্রচুর ভূসম্পত্তি ছিল। এই ভূসম্পত্তি হুকুম দখল করে নেওয়া হচ্ছিল, যাকে ইংরেজিতে রেকুইজিশন বলে, রেকুইজিশন করে নেওয়া হচ্ছিল, এবং এই রেকুইজিশন অত্যন্ত নামে মাত্র দামে করা হচ্ছিল, যার ফলে যে ভূসম্পত্তির মালিক হঠাৎ রাতারাতি একেবারে পথের বিক্রি হয়ে গেলেন, তাকে কি রাস্তায় শুতে হবে এরকম অবস্থা। এবং যে দামে করা হচ্ছিল তাতে তার মিউনিসিপাল ট্যাক্সও তার কর পোষায় না।
তাছাড়া অন্য নানাভাবে অত্যাচার করা হচ্ছিল, তার মধ্যে একটা হিরণময় বন্দ্যোপাধ্যায়ের নাম আপনারা শুনে থাকতে পারেন, আইসিএস অফিসার ছিলেন সেই সময় বাংলায়, অবিভক্ত বাংলায় এবং পরবর্তীকালে পশ্চিম বাংলায় খুব গুরুত্বপূর্ণ পদে ছিলেন। হিরণময় বন্দ্যোপাধ্যায় একটা উদ্বাস্তু বলে একটি বই লিখেছে, সেই উদ্বাস্তু বইতে আছে যে কীরকমভাবে অত্যাচার করা হতো, যে একটি হিন্দু মহিলা একটি পুকুরে স্নান করতে নেমেছে, কুকুরটা কিছু গ্রামের লোক এসে ঘিরে ফেলল, ঘিরে ফেললে বলে তারা গান গাইতে আরম্ভ করলো সবাই মিলে করেছে, পাক পাক পাকিস্তান হেদুর ভাতার মুসলমান। তারপরে একজন হঠাৎ বলল যে এটা একটা কথাও কিন্তু আমার নয়, হিরণময় বন্দ্যোপাধ্যায় আইসিএস লিখেছেন এবং উনি তো কোনো রাষ্ট্রীয় সংসদের সঙ্গে মানুষ না, ওটা আমি তাকে কোট করে বলছি। তারপরে একজন বলল কি বিবি ওখানে পড়ে আছো কেন, উপরে উঠে এসো। তারপর আরেকজন কি বললো তো শাসির পায়ে বোধ হয় খিল ধরেছে, শাসিকে উঠিয়ে নিয়ে আয়। তো এইরকম ভাবে লোককে মানসিক যন্ত্রণা দেওয়া চলছে, এই মানসিক যন্ত্রণা যাতে না হয় সেই জন্য দুটো চুক্তি হলো, এই দুটো চুক্তির নাম হলো ইন্টার ডমিনিয়ন এগ্রিমেন্ট। এই ইন্টার ডমিনিয়ন এগ্রিমেন্টে বলা হলো যে না সংখ্যালঘুর উপর আমরা অত্যাচার করবো না, ভারত তো বললো পাকিস্তান হলো, দুটো কেন হলো, কারণ প্রথমটিতে কাজ হলো না অত দ্বিতীয়টি হলো, দুটি একই ভাষায় হলো। এই দুটো ইন্টার ডমিনিয়ন এগ্রিমেন্ট সত্ত্বেও যখন হলো না তখন কী করা উচিত ছিল, স্বাভাবিক বুদ্ধি বলে যে পাঞ্জাবের মতন জনবিনিময় করা উচিত ছিল, কিন্তু জনবিনিময় হলো না, কারণ পাঞ্জাবে যেটা স্বাভাবিক চাপে হয়ে গিয়েছিল সেটা বাংলায় হতে পারলো না, কারণ তার পেছনে কংগ্রেসের সমর্থন ছিল না এবং তখন রাজনৈতিক দল বলতে একমাত্র কংগ্রেসই ছিল। তারপরে 1950 সালে পাকিস্তানে, পূর্ব পাকিস্তানে ভয়াবহ হিন্দুদের যজ্ঞ হল, একে অনেকে 50 রায়ট বলেন, এটা একদম রায়ট নয়, এটা পুরোপুরি একটা সরকারের পরিকল্পিত হিন্দু হত্যা। এবং এই যে হিন্দু হত্যা, এই যে জেনোসাইড, এই যে গণহত্যা যেটা হয়েছিল তার মধ্যে একটা দুটো ঘটনা আপনাদের বললেই হবে, যেটা ঐতিহাসিকরা যেটা এড়িয়ে গেছেন, তার মধ্যে একটা হল 12 ফেব্রুয়ারি 1950 তারিখে মেঘনা নদীর ওপরে যে ব্রিজ আছে আশুগঞ্জ এবং ভৈরব বাজার স্টেশনের মাঝখানে, ঘটনাচক্রে এই ভৈরব বা আশুগঞ্জ স্টেশনের কাছেই আমাদের পৈতৃক নিবাস, আমার বাবা মা ওই অঞ্চলে জন্মগ্রহণ করেছে। এই আশুগঞ্জ এবং ভৈরব বাজার স্টেশনের মাঝখানে যে ব্রিজ ছিল সেই ব্রিজের ওপরে যত ট্রেন গিয়েছিল সেটা প্রতিটি ট্রেন দাঁড় করিয়ে প্রতিটি হিন্দু যাত্রীকে মেরে নদীতে ফেলে দেওয়া হয়, এবং এই যে ফেলে দেওয়া হয়েছিল তার কি করে হিন্দু যাত্রী চেনা গেল, কারণ তখন সব হিন্দু ধুতি পরত, প্যান্ট পরা হিন্দু ছিল না বললেই হয়। এই তথ্যটি আমি কোথা থেকে জানলাম, এটা এমনি অন্যভাবে বিস্তৃত আছে, নানা লেখাতেও আছে, কিন্তু এই তথ্যটি আমি একজন প্রত্যক্ষদর্শীর কাছে জেনেছি যে বেঁচে গিয়েছিল, একমাত্র সে পাজামা পরেছিল, সে ঢাকা থেকে আগরতলা যাচ্ছিল, আগরতলা যেতে হলে তখন আখাউড়া বলে একটা স্টেশনে নেমে যেতে হবে, ঢাকা থেকে সামান্য 3-4 ঘন্টার রাস্তা আখাউড়া, মাঝখানে ওই ব্রিজটা পড়ে, ওই ব্রিজটা পার হওয়ার সময় সে শুধু বেঁচে গিয়েছিল কারণ সে পাজামা পরেছিল, পাজামা পরে তখন হিন্দুরা সাধারণত পাজামা পরতো না, সেই জন্য সে বেঁচে গিয়েছিল। এইটার ফলে যেটা হয়েছিল উল্লেখযোগ্য এবং যেটা প্রামাণ্য সেটা হলো যে পাকিস্তানে সেই সময় কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন একজন যোগেন মণ্ডল বলে, যোগেন মণ্ডল বরিশালের মানুষ ছিলেন, অনুসূচিত জাতির মানুষ ছিলেন, যোগেন মণ্ডল ছিলেন 1945 সাল নাগাদ মুসলিম লীগে যোগ দেন এবং জিন্না তাকে নানা রকম টোপ দেওয়ার ফলে যোগেন মণ্ডল যত রকমভাবে সম্ভব জিন্নার হয়ে সাফাই গেছে, মানে যেখানে যত মুসলিম লীগ যত অপকীর্তি হচ্ছে সব কিছু সাফাই গেছে। এই যোগেন মণ্ডল 1950 সালে নিজের জেলা, তখন তো করাচিতে ছিল, তখন পাকিস্তানের ইয়ে ছিল, রাজধানী ছিল করাচি, উনি করাচিতে ছিলেন, করাচি থেকে ঢাকা এলেন, ঢাকা থেকে নিজের জেলা বরিশালে গেলেন,
বরিশালে সেই সময় সবচেয়ে বড় হত্যাকাণ্ড হয়েছে এবং এই জিনিসটা বিধৃত আছে সুকরঞ্জন সেনগুপ্তের লেখা একটা বই রক্তরঞ্জিত ঢাকা বরিশাল এবং এই বইটাতে সুকরঞ্জন সেনগুপ্ত সদ্য প্রয়াত একজন বিখ্যাত সাংবাদিক তিনি লিখেছেন যে সেই সময় দেখে উনি আন্দাজ করেছিলেন যে শুধু বরিশাল জেলায় হাজার দশেক লোক খুন হয়েছে এবং গোটা পূর্ব পাকিস্তানে অন্তত 50,000 লোক খুন হয়েছে হিসেব তো নেই কারণ কেউ তো আর খুনের হিসেব গিয়ে থানায় দেখাচ্ছে না হিসেব টিসেব নেই মোটামুটি আন্দাজ করেছিল এবং তারপরে যোগেন মণ্ডল পাকিস্তানের একজন কেন্দ্রীয় মন্ত্রী তিনি লিয়াকত আলীকে বললেন লিয়াকত আলী সে সময় পাঞ্জাবের প্রধানমন্ত্রী পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি লিয়াকত আলীকে এই কথা বললেন লিয়াকত আলীকে বলে লিয়াকত আলী তো এগুলো করাচ্ছেন একটা জিনিস বলতে ভুলে গেছি যে দিয়ে এই জিনিসটা আরম্ভ হয়েছিল ফেব্রুয়ারি মাসে 1950 সালে সেই ফেব্রুয়ারি মাসে রেডিও পাকিস্তান থেকে ঘোষণা হয়েছিল যে কলকাতায় 10,000 হিন্দু মারা মুসলিম মারা হয়েছে তার পরের দিন ঘোষণা হলো যে না না 10,000 নয় 10,00,000 হিন্দু মারা মুসলিম মারা হয়েছে আপনারা কি এখনো জেগে উঠবেন না এরকম ধরনের ঘোষণা হয়েছে তো তার ফলে যে আহ্বান তাই হলো এ সম্বন্ধে আরেকটি বই আছে কি অত্যন্ত দুষ্প্রাপ্য বই তার নাম পাক ভারতের রূপরেখায় এই বইটি লিখেছেন প্রভাস লাহিড়ি বলে একজন সেই সময়কার মনে থাকতে হবে যে সেই সময়কার যত আজকের দিনের সেকুলার নেতা যাদের পূর্ববঙ্গে বাড়ি ছিল তারা সবাই কিন্তু পূর্ববঙ্গ ছেড়ে পশ্চিমবঙ্গে পালিয়েছে তার মধ্যে যত ধরুন জ্যোতি বসু তার তো বাড়ি ছিল ঢাকাতে তিনি পালিয়েছিলেন প্রমোদ দাস তার বাড়ি ছিল ফরিদপুরে তিনি পালিয়েছিলেন শৈলেন্দ্র গুপ্ত তার বাড়ি ছিল বরিশালে তিনি পালিয়েছিলেন এরকম তাবৎ যত এরকম ধরনের ছিল ভূপেশ গুপ্ত তার বাড়ি ছিল ময়মনসিংহে তিনি পালিয়েছিলেন বেশিরভাগ লোক পালিয়ে এসেছিল যারা পালাননি যারা মনে করেছিলেন যে তারা যদি থেকে হিন্দুদের নেতৃত্ব না দেন তাহলে হিন্দুদের কোনো ভরসা নেই তারা কিন্তু কেউ বামপন্থী ছিলেন না তারা কংগ্রেসই ছিলেন সাবেক কংগ্রেসই ছিল তাদের মধ্যে একজন ছিলেন প্রভাস লাহিড়ি প্রভাস লাহিড়ি একটি বই লিখেছেন পাক ভারতের রূপকথা বলে এটি দুষ্প্রাপ্য কিন্তু এর কিছু অংশ ইন্টারনেটে আছে এই অংশটা যদি কেউ উদ্ধার করেন আমার কাছে এটা আমি প্রিন্ট করেছি কিন্তু পুরোটা নেই খানিকটা বাদ আছে কিন্তু আছে ইন্টারনেটে এই অংশটা যদি এই বইটা যদি কেউ উদ্ধার করেন তাহলে আমার মনে হয় এই বিষয়ে উৎসাহ থাকলে উপকৃত হবে এছাড়া ছিলেন ধীরেন দত্ত কামিনী দত্ত প্রাণ কুমার সেন এরকম বেশ কয়েকজন ছিলেন এরা প্রাণপণে হিন্দুদের নেতৃত্ব দিতে চেষ্টা করেছিল কিছু পারেন তার মধ্যে একজন ছিলেন সমর গুহ নাম তার নাম আমরা সবাই জানি সমর গুহ একজন পিএসপি নেতা ছিলেন ভারতে এসে সমর গুহ খুব চেষ্টা করেছিলেন এবং সমর গুহ শেষ পর্যন্ত যখন পারেননি তখন কলকাতায় এসে একে বলেছিলেন শরৎ বসুকে বলেছিলেন যে এতে এইরকম পূর্ব পাকিস্তানে এরকম কাণ্ড হচ্ছে এবং তার পরের দিনই শরৎ বসু মারা যান এর মধ্যে একটা ঘটনা বাদ থেকে গেল অবশ্য সেটা যাই হোক এই 1950 সালের ঘটনাটা যেটা হলো এই এইটার ফলে কি করা উচিত সেটা সম্বন্ধে কিন্তু ভারত সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারলো না ভারত সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারলো না প্রথমে বললো যে নেহরু বললেন যে হ্যাঁ আমি ব্যাপারটা দেখছি ব্যাপারটা অনুধাবন করতে হবে ব্যাপারটাকে ভালো করে হেঁটে দেখতে হবে পূর্ব পাকিস্তান সরকারের সাথে আলোচনা করতে হবে লিয়াকত আলীকে একটা চিঠি পাঠালেন যে আমি আর তুমি চলো আমরা গিয়ে পূর্ব পাকিস্তানে কী হচ্ছে দুজনে মিলে যুগ্মভাবে দেখে আসি লিয়াকত আলী তার উত্তরই দিলেন না দেবেনি না কারণ স্বাভাবিকভাবে লিয়াকত আলী এই জিনিসটা করেছিলেন ইতিমধ্যে শ্যামাপ্রসাদ তখন সেই মন্ত্রিসভার সদস্য ছিলেন শ্যামাপ্রসাদ মন্ত্রিসভার সদস্য থাকার দরুন মন্ত্রিসভার যে যৌথ দায়িত্বের ব্যাপারটা আছে সেই দায়িত্বটা থাকার দরুন উনি সরাসরি মন্ত্রিসভার সপক্ষে কিন্তু বিপক্ষে কিছু বলতে পারছিলেন না কিন্তু যখন দেখলেন যে ব্যাপারটা এমন জায়গায় চলে গেছে যে এরকম পাইকারি হারে নরহত্যা ঘটছে তখন তিনি বলতে আরম্ভ করলেন তখন নেহরুর একটু টনক নড়ল তখন
আরেকটা জিনিস হলো, তখন কিছু পাল্টা দাঙ্গা পাল্টা খুন ভারতে আরম্ভ, বিশেষ করে হাওড়ায় খুব বড় রকম মুসলিম বিরোধী গণহত্যা হয়েছিল। এইটার ফলে হঠাৎ মেরুর টনক নড়ে গেল এবং তার ফলে এখানে উনি এখান থেকে একটা চিঠি লিখলেন লিয়াকত আলীকে যে আমি চাই আমরা একটা চুক্তি করি, যে চুক্তির মাধ্যমে আমরা দুই দেশে গণহত্যা বন্ধ করব। চুক্তির মাধ্যমে কি করে গণহত্যা বন্ধ করা যায়, যেখানে পূর্ব পাকিস্তান সরকার নিজেরা পরিকল্পনা করে এই গণহত্যা করিয়েছে সেটা সাধারণ মানুষের বোধগম্য হয় না, কিন্তু নেহরুর মানসিক গঠন সম্বন্ধে দুজন খুব তারা কাছ থেকে দেখেছেন, তারা লিখে গেছেন, সে সম্বন্ধে একটু না বললে ঠিক হবে না। তার মধ্যে একজন হলো প্রখ্যাত সাংবাদিক দুর্গা দাস, আর দ্বিতীয় জন হলেন আমাদের অত্যন্ত পরিচিত ঔপন্যাসিক বিনয় মুখোপাধ্যায়, যার ছদ্মনাম যাযাবর। তিনি বলে তারা দুজনেই বলেছেন যে নেহরুর একটা মানসিকতা ছিল যে ওর মাথার মধ্যে যেটা আছে এটাই ঠিক, বাস্তব যদি তার থেকে আলাদা হয় তাহলে তিনি বাস্তবকে সম্পূর্ণ বাদ দিয়ে দিতেন, বাস্তবের দিকে তাকাতেনই না, তার মাথার যে ধারণাটা আছে সেটাকেই সঠিক বলে মনে করতেন। এবং এই ভিত্তিতে উনি ঠিক করে নিলেন যে লিয়াকত আলীর সাথে একটা চুক্তি করতে হবে, সেই চুক্তির ফলে যেখানে যেখানে সংখ্যালঘুরা আছে সেই সংখ্যালঘুরা সরকারের সমর্থন পাবে, সরকারের সরকার তাদের রক্ষা করবে। এই রকম একটা জিনিস একটা মানুষ কি করে বিশ্বাস করতে পারে, যেখানে সরকার পরিকল্পিত গণহত্যা হয়েছে আমাদের সাধারণ মানুষের মাথায় আসে না, কিন্তু এই হচ্ছিল এই ছিল নেহরুর মানসিকতা। এবং নেহরু এরকম একটি চুক্তি সই করলেন, এই চুক্তির প্রতিবাদে শ্যামাপ্রসাদ মুখার্জি সেই সময় 8ই এপ্রিল 1950 তারিখে কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেন। সেই সময় আরেকজন বাঙালি মন্ত্রী ছিলেন ক্ষিতিশচন্দ্র নিয়োগী বলে, তিনিও পদত্যাগ করলেন এই একই ব্যাপারে প্রতিবাদ করে। তারপরে ঘটনা প্রবাহ অন্য অনেক কিছু আছে, তারপরে আর আমি যাব না। বিশেষ করে এই গোটা কতক জিনিসের প্রতি দৃষ্টি আকর্ষণ করার জন্য আজকে আমি এই বক্তব্যটা আপনাদের কাছে রাখলাম। এটা নিয়ে আমি বই লিখেছি, একটা যেটা ইংরেজিতে যেটার নাম মাই পিপল আপরুটেড, দি এক্সোডাস অফ হিন্দুস ফ্রম ইস্ট পাকিস্তান অ্যান্ড বাংলাদেশ, বাংলায় সেটার নাম হচ্ছে যা ছিল আমার দেশ। এবং দুটো একটা আরেকটার ইয়ে আর কি, একটা আরেকটা তর্জমা। অত এরা যেমনি আমাকে প্রশংসা করে বলেছেন আমি 5টা বই লিখেছি, তা না, 3টে বই লিখেছি মাত্র। এবং তেমনি শ্যামাপ্রসাদের যে জীবনীটা আমি লিখেছি সেটা ইংরেজিতেও লিখেছি বাংলাতেও লিখেছি। তো এইগুলোতে এই বিষয়ে কিছু বিবরণ আছে। আর কোনো যদি এ সম্বন্ধে প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, তাহলে আপনারা আমাকে প্রশ্ন করলে আমি যথাসাধ্য উত্তর দিতে চেষ্টা করব। আপনারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার এই শুকনো বক্তব্য শুনছেন, এর মধ্যে গুপি সাহেবেরটা খালি ইয়ে ছিল মনে হয়, বাকিটা একেবারে শুষ্ক কিছু ইতিহাসের পর্যালোচনা। কিন্তু তা সত্ত্বেও আপনারা এতক্ষণ ধরে যে ধৈর্য ধরে শুনেছেন সেই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানিয়ে আজকে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি। নমস্কার। সেটা আপনি যে বললেন যে 50 সালে একটা অঘোষিত রায়ট হয়েছিল, সেটা অঘোষিত ঠিকই, এবং সেটা আমার খুব দীর্ঘমেয়াদী ছিল 50 থেকে 52 সাল পর্যন্ত। 52 সালে পপুলেশন এক্সচেঞ্জ টাইপের কিছুটা হয়েছিল, কারণ আমার বাড়ি একদম বড় যায়, আমার অরিজিনাল বাড়ি হচ্ছে করিমপুর সাব ডিভিশনে নন্দনপুর ইউনিয়ন, নন্দনপুর পাশে সোলমারি ইউনিয়ন হচ্ছে আপনার বাংলাদেশ, এবং তখন ইস্ট পাকিস্তান। তো সেই সময় প্রচুর হিন্দু, লাখ লাখ হিন্দু ওই বর্ডার থেকে সব চলে আসছিল বাংলাদেশ থেকে, সেটা বোধ হয় খুব সম্ভব 51 সালের শেষের দিকে কি 52 সালে। তারপরে 52 সালে ওই চাপে আমাদের যে সমস্ত উঁচু, ওখানে আমাদের ওইটায় বন্যা হয় খুব বেশি, উঁচু উঁচু জায়গাগুলো আমরা সব টেন্ট খাটি যা থাকতো খড় ছিল যা ছিল জায়গায় করে দেওয়া হলো। আর মুসলিমরা ওই দেখে কিন্তু আমরা প্রায় ওরা এসে কিন্তু মানে মুসলিমটা অ্যারাক করেনি, কিন্তু ওরা ভয়ে গ্রামের এক পাড়া মুসলিম ছিল ওরা, এগুলি আমি তখন বয়স 2 বছর,
মা জাঠামশাইদের কাছ থেকে শুনেছে, মনে হয় এইটার সম্বন্ধে আপনার কিছু কথা বলবেন, মানে ওইটা কন্টিনিউ করেছে মা। কারণ এসেল যা প্রফেসরটা ঠিক 52 সালের বা 51 সালের শেষের দিকেই হয়েছিল হিউজ, মানে যেটা 47 সালে হয়নি সেটা ওই 51-52 সালে হয়েছে। আর দু নম্বর হচ্ছে যে কোন প্রশ্ন করে স্যার, আমরা এই বাংলা এবং পাঞ্জাবের ব্যাপারে অনেকটাই শুনতে পাই, কিন্তু ত্রিপুরার দিকে যেভাবে মানুষ গেছিল সেখানে কি তুলনামূলকভাবে একটু শান্তিপূর্ণ ছিল? কোথায়? ত্রিপুরায়। ত্রিপুরার দিকে যারা গেছিল আখাগুড়া বা ওই সীমান্ত দিয়ে যারা বিনিময় হয়েছিল। ঠিক আছে, আর কোনো প্রশ্ন? আমার ওইটা বলা হলে ঠিক হয়নি যে আপনাকে বেশি যেন না বলানো হয়। আমি সময় ধরে রেখেছিলাম, তো আপনি কেরম উচিত করে আচ্ছা, যোগেন্দ্রনাথ মণ্ডল যাকে পরবর্তীকালে বলা হতো মোল্লা যোগেন্দ্র মণ্ডল, তার পরবর্তী ভূমিকা কী ছিল? আর কোন আছে না? আমি চারটে প্রশ্নের উত্তর দিই তাহলে। 1950 সালে যে দাঙ্গা হয়েছিল সেটাকে দীর্ঘমেয়াদী বলেছেন। প্রথম কথা, দাঙ্গা নয়, একতরফা গণহত্যা হয়েছিল এবং সরকার পরিকল্পিত গণহত্যা। এবং যেটা হলো সেটা হচ্ছে যে এই পরিকল্পিত গণহত্যাকে নেহরু কল্পনা করেছিলেন যে উনি একটি চুক্তি করে থামিয়ে দিতে পারবেন। তার ফলে যেটা হলো যে বাংলা থেকে, পশ্চিমবাংলা থেকে মুসলিমদের পাকিস্তানে যাওয়াটা প্রায় বন্ধই হয়ে গেল, কিন্তু পূর্ব বাংলা থেকে পূর্ব পাকিস্তান থেকে ভারতে আসা চলতে লাগলো। এবং চলতে লাগার একটা খুব বড় প্রমাণ হচ্ছে, এটাও আমি একজন প্রত্যক্ষদর্শীর কাছ থেকে শুনেছি, 1951 সালে একটা গণহত্যা হয়েছিল সান্তাহার বলে একটা স্টেশনে। সান্তাহার হচ্ছে রাজশাহীর কাছে একটা বড় জাংশন স্টেশন, সেখানে এরকম রাস্তার মাঝখানে, দুটো স্টেশনের মাঝখানে ট্রেন দাঁড় করিয়ে বিহারি মুসলিমরা প্রধানত সমস্ত হিন্দু যাত্রীদের টেনে টেনে কেটেছিল। এটা হচ্ছে, এটা আসাম মেল ছিল। আসাম মেল সেই সময় গুয়াহাটি থেকে, গুয়াহাটির ওপর পাড়ে মুইনগাঁও থেকে, আমগাঁও থেকে পাকিস্তানের মধ্যে দিয়ে শিয়ালদায় আসতো। সেই আসাম মেলে এই হত্যাটা হয়েছিল। অতএব যেটা হয়েছিল সেটা হচ্ছে যে নেহরুর পরিকল্পনা কল্পনাতেই থেকে গিয়েছিল, কিন্তু পূর্ব পাকিস্তানের সরকারের যে চিন্তা ভাবনা ছিল সেটা যথারীতি এগোচ্ছিল। কমিউনিকেশন এক্সচেঞ্জের কথা বলেছিলেন, সেরকম কিছু হয়নি। স্থানীয়ভাবে কিছু হয়ে থাকতে পারে, কিন্তু হয়নি যে তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে যে পূর্ব পাকিস্তানে হিন্দুর সংখ্যা ছিল, যে ভূখণ্ডটার আজকে নাম বাংলাদেশ সেই ভূখণ্ডে হিন্দুর অনুপাত ছিল 1941 সালের লোকগণনা অনুযায়ী মোটামুটি 28%, সেটা আজকে 9%, 9-10 এইরকম ধরনের। পশ্চিমবঙ্গে 1951 সালের লোকগণনা অনুযায়ী মুসলিমের অনুপাত ছিল 20%, সেটা আজকে 30%-এর বেশি। অতএব লোক বিনিময় হয়নি। দ্বিতীয় প্রশ্ন ছিল ত্রিপুরায় যে নিয়ে এসেছিল যে
বস্তু স্রোত এসেছিল তারা কি এই ধরনের অশান্তি বা এই ধরনের খুন খারাপের সম্মুখীন হয়েছিল? এটা খুব সঙ্গত প্রশ্ন, আমি এটার উত্তর জানি। তার কারণ হচ্ছে যে আমার পিতৃভূমি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, একেবারে ত্রিপুরার লাগানো, এবং সেখানে অ্যাকচুয়ালি আসলে ব্রাহ্মণবাড়িয়া জেলায় সেরকম বড় দাঙ্গা হাঙ্গামা হয়নি, হয়েছিল ছোটোখাটো হয়েছিল, এখনও অল্প স্বল্প হয়, অল্প কিছুদিন আগে নাসিমনগর বলে একটা জায়গায় হয়ে গেল, কিন্তু ব্রাহ্মণবাড়িয়ায় বড় রকম হয়নি। সবচেয়ে বড় হয়েছিল ঢাকা শহরে, বরিশাল জেলায় এবং পাবনায় কিছু কিছু জায়গায়, আর বাকি সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে হয়েছিল, সব জায়গাতেই হয়েছিল। ওই যেমন মেঘনা ব্রিজের হত্যাকাণ্ডের কথাটা বললাম, এক্সচেঞ্জ অফ এনিমি প্রপার্টি, তখন এনিমি প্রপার্টি বলে কোনো ধারণাই নেহরু জন্মাতে দেননি। এনিমি প্রপার্টি ব্যাপারটা হলো 1965 সালের পাক ভারতের যুদ্ধের পরে, এবং 1965 সালের পাক ভারতের যুদ্ধের পরে একটা কাস্টোডিয়ান অফ এনিমি প্রপার্টি বলে এখানে একটা সংস্থা তৈরি হলো, যারা পূর্ব পাকিস্তানে যারা সম্পত্তি হারিয়েছে তাদের পরিমাপ করে সেই দলিলপত্র যারা আনতে পেরেছিল সেই দলিলপত্র থেকে তাদের কিছু কিছু টাকা দিতে লাগলো। সেইটাই একমাত্র হয়েছিল 1965 সালে হয়েছিল, 71 সালে বোধ হয় সেরকম কিছু হয়নি। যোগেন্দ্রনাথ মণ্ডলের পরবর্তীকালে কি ভূমিকা বাস্তবিক আমি জানি না, কারণ যোগেন্দ্রনাথ মণ্ডল তারপরে সাধারণভাবে জনজীবন থেকে অন্তর্হিত হয়ে গিয়েছিল, কলকাতায় চলে এসেছিলেন। এরকম বেশ কিছু পূর্ববর্তী নেতার এরকম দশা হয়েছিল, যেমন আসামের পূর্ব স্বাধীনতা পূর্ববর্তী যিনি দ্বিতীয় গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলেন লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ, তারপরেই ছিলেন বসন্ত দাস। বসন্ত দাস সিলেটের মানুষ ছিলেন, বাঙালি ছিলেন, বসন্ত দাস সিলেটে থেকে গিয়েছিলেন, থেকে ওইখানে রাজনীতি করবার চেষ্টা করেছিলেন, পারেননি, তারপরে ভারতে এসে জনজীবন থেকে পুরোপুরি অন্তর্হিত হয়ে গেছে। পাঞ্জাবে কেন জনবিনিময় আটকাতে পারলো না, পাঞ্জাবে কি কংগ্রেসের শক্তি বেশি ছিল না বাংলায় কংগ্রেসের শক্তি বেশি ছিল? পাঞ্জাবে কংগ্রেসের যথেষ্ট শক্তি ছিল, পাঞ্জাবে সে সময় কোনো দ্বিতীয় দল ছিল না ভারতীয় পাঞ্জাবে। তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে তারপরে অনেকদিন ধরে প্রতাপ সিং কায়রো এবং আরো অনেকের নেতৃত্বে পাঞ্জাবে কংগ্রেসের মুখ্যমন্ত্রী ছিলেন, কিন্তু সেই সময় যে উন্মাদনার মধ্যে দুতরফা উদ্বাস্তু যাতায়াত ঘটছিল সেটা বদলানো, সেটা থামানোর সাধ্য গান্ধীজির ছিল না। গান্ধীজি সেটা জানতেন, আমি আগে বলেছি পলিটিক্স ইজ আউট অফ দ্য পসিবল, গান্ধীজি জানতেন সেটা তার পক্ষে সম্ভব নয়, সেই জন্য উনি যেটা সম্ভব সেটা করেছেন। বাংলায় এসে এই জনবিনিময়ের যে সম্ভাবনাটা ছিল সেটা আটকে দিয়েছে। ভারত ভাগ হলো ধর্মের ভিত্তিতে, তা শব্দ কেন সেকুলার দেশ হল, এর উত্তর আমার কাছে নেই। যারা করেছেন তারা বলতে পারবেন, এর উত্তর আমার কাছে নেই। পৃথিবীতে আমি যতদূর জানি তিনটে দেশ বিভাজন হয়েছে ধর্মের ভিত্তিতে। এক নম্বর হলো ভারত, সেটা আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম। দ্বিতীয় হলো প্যালেস্টাইন, প্যালেস্টাইন বিভাজিত হয়েছিল আরব মুসলিম, তার সঙ্গে আরব খ্রিশ্চানও কিছু ছিল, এবং ইহুদি, এই ধর্মের ভিত্তিতে। ইসরায়েল এবং জর্ডান দুটো দেশের মধ্যে বিভাজিত হয়েছিল, এবং এর ফয়সালা এখনো হয়নি, এখনো জিনিসটা বাহুবলে চলছে। ইসরায়েল পরবর্তীকালে বেশ খানিকটা জায়গা দখল করে নিয়েছিল, সেই দখলটা অবশ্য একতরফা নয়, তার আগে
আরব দিক থেকে আরবের আরব শক্তিগুলির দিক থেকে ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেওয়ার একটা পরিকল্পনা ছিল, সেটাকে ইসরায়েল প্রতিহত করে এবং ইসরায়েল পশ্চিম যেটাকে ওয়েস্ট ব্যাংক বলে সেটাকে দখল করে নেয় এবং সেই দখলীকৃত অবস্থা এখনো আছে, অর্থাৎ এখনো উপদ্রুত অবস্থা আছে। আর তৃতীয় যে ওটা হয়েছিল, যে ভাগটা হয়েছিল, সেটা হচ্ছে আয়ারল্যান্ডে। আয়ারল্যান্ডে উত্তর আয়ারল্যান্ড প্রোটেস্ট্যান্ট ছিল, দক্ষিণ আয়ারল্যান্ড ক্যাথলিক ছিল, এবং এই রাজ্য এই রাষ্ট্রটা ভাগ হয়ে যাওয়ার পরে গণ্ডগোল একেবারে থামেনি। বহুদিন পর্যন্ত বিশেষ করে উত্তর আয়ারল্যান্ডে যে ক্যাথলিকরা ছিল তারা দক্ষিণ আয়ারল্যান্ডের সঙ্গে এক হওয়ার জন্য লড়াই করেছে এবং খুব রক্তক্ষয়ী লড়াই করেছে। আমাকে একজন বলেছিলেন যে এখানে নকশাল আমলে যেরকম ছিল যে ভুল পাড়ায় দিয়ে ধরা পড়লে একেবারে মৃত্যু অবধারিত, সেই রকম ক্যাথলিক হয়ে যদি লন্ডন ডেরি কোনো একটা শহর আছে, সে উত্তর আয়ারল্যান্ডে সে লন্ডন ডেরি শহরে যদি কেউ ভুল পাড়ায় গিয়ে মানে ক্যাথলিক হয়ে প্রোটেস্ট্যান্ট পাড়ায় বা প্রোটেস্ট্যান্ট হয়ে ক্যাথলিক পাড়ায় ধরা পড়তো, তাহলে তার মৃত্যু অবধারিত। লিওনিউরিসের ট্রিনিটি বলে একটা বই আছে, অনেকে পড়ে থাকতে পারেন, যদি পড়ে যদি পড়েন তাহলে আয়ারল্যান্ডের চেহারাটা খানিকটা বুঝতে পারবে। পৃথিবীতে এই তিনটে বিভাজনই আমি যতদূর জানি ধর্মের ভিত্তিতে রয়েছে। হিন্দু উদ্বাস্তুরা মুসলিমের অত্যাচারে উদ্বাস্তু হয়ে তারপরে কমিউনিস্টের দিকে চলে গেল কেন, এইটা হচ্ছে সবচেয়ে ভালো প্রশ্ন। যতগুলো প্রশ্ন পেয়েছি তার মধ্যে সবচেয়ে ভালো এবং সবচেয়ে বুদ্ধিদীপ্ত প্রশ্ন। কংগ্রেসের কংগ্রেস তখন প্রায় জওহরলাল পণ্ডিত জওহরলাল নেহরুর ব্যক্তিগত জমিদারিতে পরিণত হয়েছিল এবং কংগ্রেস যে অবস্থায় আছে সেটাকে প্রতিহত করবার, সে মানে নেহরু যে যা বিধান দিয়ে দিয়েছে তাকে প্রতিহত করবার ক্ষমতা কংগ্রেসের মধ্যে কারোর ছিল না। তা সত্ত্বেও নানা রকম কাহিনী শোনা যায়, তার মধ্যে একটা হচ্ছে বিধান রায় খানিকটা চেষ্টা করেছিলেন। বিধান রায় নাকি মুর্শিদাবাদ জেলায় একটা অংশ থেকে মুসলিমদের পাকিস্তানে পাঠিয়ে সেখানে উদ্বাস্তুদের পুনর্বাসিত করবার চেষ্টা করেছিল, এই প্রচেষ্টাটাকে আটকে দেন কে, তার নাম আমরা সবাই জানি, তিনি অন্নদাশঙ্কর রায়। অন্নদাশঙ্কর রায় তখন ICS ছিলেন, তিনি ওখানে জেলা ম্যাজিস্ট্রেট ছিলেন, তিনি এই ব্যাপারটা নেহরুকে জানিয়ে দেন, বিধান রায়কে লুকিয়ে নেহরুকে জানিয়ে দেন যে বিধান রায় এরকম মতলব করেছে। তার ফলে এই চেষ্টাটা বন্ধ হয়ে যায় এবং তারপর থেকে আর কেউ কোনো চেষ্টা যুক্ত করেনি এবং কংগ্রেস ধরে নিয়েছিল যে নেহরু যখন বলেছেন তখন তার উপরে কোনো কথা হতে পারে না। নেহরু বলেছেন যে এই এরা পূর্ববঙ্গ থেকে আগত হিন্দু উদ্বাস্তুরা পূর্ববঙ্গে ফিরে গেলে তারা পুনর্বাসন পাবে, তাদের নিজেদের সম্পত্তি ফিরে পাবে, মুসলিমরা ফিরিয়ে দেবে। আমাকে প্রধানমন্ত্রী বলেছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেছে, এর চেয়ে বড় কথা কী হতে পারে, বলেছে শুধু না লিখে নিয়েছে। অতএব কংগ্রেস এই আনন্দে মরিয়ে রইল এবং তার ফলে কোনো ব্যবস্থা হলো না, কোনো সুরাহা হলো না উদ্বাস্তু সমস্যাটা। উদ্বাস্তুরা ক্যাম্পে থেকে গেল, পাঞ্জাবের উদ্বাস্তুরা কিন্তু ক্যাম্পে থাকেনি, পাঞ্জাবের উদ্বাস্তুদের জন্য একটা সুষম পুনর্বাসনের ব্যবস্থা হয়েছিল। যারা দিল্লির সাথে পরিচিত তারা দেখে থাকবেন আগের আমলে মানে এখনো যে পাড়াগুলো আছে, কালকাজি, ওল্ড রাজেন্দ্রনগর, লাজপতনগর 1, লাজপতনগর 2, এই সমস্ত অঞ্চলগুলোতে অগণিত বাড়ি তৈরি হয়েছিল এই পাঞ্জাব থেকে আগত হিন্দু এবং শিখ উদ্বাস্তুদের থাকবার জন্য। এরকম ধরনের কিছুই বাংলায় হয়নি, তার কারণ নেহরু সাহেব ফতোয়া দিয়ে দিয়েছিলেন যে এরা পাকিস্তানে ফিরে যাবে এবং ফিরে গেলে এরা নিজেদের ঘর সম্পত্তি ফিরে পাবে, তারপরে কিছুই ব্যবস্থা হয়নি। অবর্ণনীয় খারাপ অবস্থার মধ্যে এই সমস্ত ভারতের মানে বাংলাদেশ থেকে পূর্ব পাকিস্তান থেকে আগত উদ্বাস্তুদের থাকতে হয়েছে, অসম্ভব কষ্ট সহ্য করতে হয়েছে,
এবং সেই কষ্টের ফলেই তারা সেই কষ্টের সুযোগ নিয়েছিল এই সিপিআই এবং অন্যান্য রাজনৈতিক দল, যার ফলে তারা সিপিআই এর দিকে চলে গেছে। এই বিষয়ে সবচেয়ে ভালো বই হচ্ছে প্রফুল্ল কুমার চক্রবর্তী নেটাল দ্বিভাষিক বই, দুটি ভাষায় লেখা হয়েছে, দি মার্জিনাল ম্যান, প্রান্তিক মানব। এই বইটি যদি কারোর উৎসাহ থাকে, প্রফুল্ল কুমার চক্রবর্তী একজন মানে কি বলবো দিকপাল মানুষ, যে উনি এই বিষয়ে গবেষণা করে সকলের ধন্যবাদ আরোহ হয়েছেন, কিন্তু অত্যন্ত কঠিন অবস্থার মধ্যে দিয়ে নিজের শেষ জীবন কাটিয়েছেন, সেটা আমি নিজে দেখেছিলাম, তো বাড়িতেও আমি গিয়েছিলাম। কিন্তু তা সত্ত্বেও যেভাবে উনি এটা লিপিবদ্ধ করেছেন তার জন্য ধন্যবাদ দেওয়ার ভাষা আমার নেই। সে সময় কিছু খুব বড় রকম অপকীর্তিও কমিউনিস্ট পার্টি করেছিল, তার মধ্যে সবচেয়ে বড় অপকীর্তি হচ্ছে এদের বাঙালি উদ্বাস্তুদের আন্দামানে যাওয়া আটকা। বাঙালি উদ্বাস্তুদের আন্দামানে পুনর্বাসনের জন্য একটা পরিকল্পনা সরকার নিয়েছিল, সেই সেই পরিকল্পনা অনুযায়ী কিছু বাঙালি উদ্বাস্তু আন্দামানে গিয়েছিলেন, কিন্তু বাকিরা সরকারের সিপিআই এর প্ররোচনায় আন্দামানে যাননি, বলেন আমাদের কালামাটি পাড়ার পার করে দিতেছে, উম করতেছে তুম করতেছে, এসব বলে যাননি। যারা গিয়েছেন তারা কিন্তু ভালো আছেন, তারা বর্তমানে ইদানিং যারা আন্দামানে গিয়েছেন তারা দেখে থাকবেন, এবং আগে যদি সবাই চলে যেতেন তাহলে সমস্যাটার সমাধান হয়ে যেত, কিন্তু কমিউনিস্টরা ভারতে এটা আবার রাজনৈতিক বক্তব্য হয়ে যাচ্ছে যাই হোক কি আর করা যাবে, কমিউনিস্টরা কখনো কোনো সমস্যার সমাধান চাই, সব সময় সমস্যা জিয়ে রাখতে চাই। আমি একটা ছোট্ট উদাহরণ বলি, একেবারে এর সাথে সম্পর্কহীন, ত্রিপুরা থেকে আমি ত্রিপুরায় 3 বছর রাজ্যপাল ছিলাম, ত্রিপুরা থেকে ত্রিপুরার যে লাইফ লাইন, ত্রিপুরার যে সমস্ত সরবরাহ একটা রাস্তার মধ্যে দিয়ে আসে, সেই রাস্তাটা আগরতলা থেকে উত্তরে চুরাইবাড়ি বলে একটা জায়গায় ত্রিপুরা থেকে আসামে ঢোকে, তারপরে করিমগঞ্জ হয়ে তারপরে আরো উত্তরে গুয়াহাটি টোয়াটি চলে যায়। তো এর মধ্যে আসামের যে অংশটা ছিল সেটা ভয়ানক খারাপ অবস্থা ছিল, ভয়ানক খারাপ, মানে এত খারাপ মানে গাড়ি উল্টে পড়ার মতন অবস্থা ছিল। আমি আশ্চর্য হয়ে গেলাম যে ত্রিপুরা এসে, বিশেষ করে আমি যেহেতু ইঞ্জিনিয়ার সেই জন্য রাস্তার ব্যাপারটা প্রথমেই নজরে পড়ে, যে আসাম সরকার এই ত্রিপুরা সরকার এই নিয়ে গোটাগত চিঠি লেখা ছাড়া কিছু করছে না কেন। আমি মন্ত্রীদের জিজ্ঞাসাবাদ করলাম, কোনো সদুত্তর পেলাম না। তারপরে আমি বুঝলাম যে উদ্দেশ্য নয় রাস্তাটাকে ঠিক করা, উদ্দেশ্য হচ্ছে সমস্যাটাকে জিয়ে রাখা, এবং উদ্দেশ্য হচ্ছে পরবর্তীকালে যদি একটা গাড়ি উল্টে যায় তাহলে এত প্রাণ গেল, এর দাম কে দেবে, ইনকাম জিন্দাবাদ। এই হচ্ছে উত্তর। আমরা সাধারণ মানুষ আমরা চাই সবটা তরফে জানতে, তাহলে আজকের দিনেও কি আমরা একতরফা ইতিহাস জানছি? আর যদি জানি বা না জানি, আমাদের সাধারণ লোকজন আমরা কি করতে পারি যে দুতরফা ইতিহাস যাতে আমরা জানতে পারি, তার জন্য মানে আমরা এবং আমাদের পরের প্রজন্ম যাতে জানতে পারে তার জন্য আমাদের কি করতে হবে? খুব সরল একটা রোল আছে, সেটা হচ্ছে আমার বই কিনে পড়ো। না না, অন্য বক্তব্যটা তো এর মধ্যেই পরিবেশিত হয়ে আছে, অন্য বক্তব্যটাই এতদিন ধরে জেনেছি, আকাশ ভরা বলে
শান্তিনি কেতন মোদের তরু মনের মেলা মোদের খোলা মাঠের খেলা মোদের নীল গগনের সোহাগ মাখা সকাল সন্ধ্যা বেলা মোদের তরু মনের মেলা মোদের খোলা মাঠের খেলা মোদের নীল গগনের সোহাগ মাখা সকাল সন্ধ্যা বেলা শালের ছায়া বিক্রি বাজায় বনের কল গীতি সদাই পাতার গাছে মেতে আছে আমলকি কানুন আমাদের শান্তি নিকেতন আমরা যেখানে মরি ঘুরে সে যে যায় না বহু দূরে মনের মনের মাঝে প্রেমের সেতার বাধা জেতার সুরে আমরা যেখানে মরি ঘুরে সে যে যায় না বহু দূরে মনের মনের মাঝে প্রেমের সেতার বাধা জেতার সুরে প্রাণের সঙ্গে প্রাণের সেজে মিলিয়েছে এক টানে মোদের প্রাণের সঙ্গে প্রাণের সেজে মিলিয়েছে এক টানে মোদের ভাইয়ের সঙ্গে ভাইকে সেজে করেছে এক মন আমাদের শান্তি নিকেতন আমাদের শান্তি নিকেতন জনগণ মন অধিনায়ক জয়রে ভারত ভাগ্য বিধাতা পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উৎসল জলধি তরঙ্গ তব শুভ নামে জাগে তব শুভ আশিষ মাগে গাহে তব জয় গাথা জনগণ মঙ্গলদায়ক জয় রে ভারত ভাগ্য বিধাতা